the learned audience, friends from the media. Today, 28th Kartik, 1425. I welcome you to the last but not the least session of this very important event of BIDS, Research Almanac 2018. Everybody who has interest in economics and has some knowledge in economics, they look forward to this event, including people who are older than me by at least 10 years. They also look forward to this. Mr. K. Mushaf knows about it. They are in touch with him. I said the Bengali date because Kartik is the month of Monga. Used to have famines in many parts of East Bengal, Bangladesh. I served in Jamalpur. So I saw in two Kartiks, Monga-like conditions. They used to prevail in Chilmari, Romari, in Dewan, in Madaripur of Jamalpur and many other places. But lo and behold, the economic forces, the strength, the policies, and the people, and the entrepreneurs, and the Kishan. Kishan is in the Samajivi people of Bangladesh, have worked wonders, and the word Monga is very difficult to find word and situation in Bangladesh. So I would like to start on this bright point. I know that there are problems, but there are also many prospects that we would have to build on the prospects and remedy the follies we had committed in the past, so that spending more time on my part, I would like to now we will start with Zaidi. May we now then request Dr. Mohammed Tareque, former finance secretary and director, Bangladesh Institute of Governance and Management, BIGM, Dr. Tara. Thank you, Chair. Our respected Dr. Mohammed Farashuddin, distinguished chief guest, Professor Wahiduddin Mahmud, a special guest, Dr. Shamsul Alam, Joint Secretary and Member GED Planning Commission. Ladies and gentlemen, good afternoon to all of you, and my heartfelt thanks to BIDS for inviting me to speak on the topics on the outlook for Bangladesh and some messages for the next government. I will like to start from the supply side of the economy, and the crucial fact is, in Bangladesh, our allowable land is declining, shown area is declining, and then how our agriculture production is increasing? It is because of cropping intensity. If we look our population growth into next 50 years, even if we achieve replacement level by 2030, at least in next 50 years, there will be net addition of 40 to 50 million more people to feed. So my first concern and my first suggestion for the government, that is
going to assume power is that we need to protect our allowable land. We need to have policies on rural settlement. With almost 230 million people, we can't afford to lose arable land like this. And to this, I want to add the second factor of production and growth, that is labor. And again, if we look now, 2030 and 2060, we'll see that all projection is pointing to facts. At present, our active population, almost 63% of our total population, it is going to reach 70% by 2030, and then it is going to decline to 63% by 2060. So next 40-50 years is very crucial in maximizing the return on population dividend that we talk very often. And how we can do that? It is obvious, and I see that there are topics on human resource, quality, education, health. Basically, in my opinion, we need to invest in education, in skill, in health, and more specifically, I want to be, you know, categorical that investment should be on our children who are now kids and on our mothers who are playing a major role so far and who are going to play major role in next 30 to 50 years. Then coming to capital, in fiscal year 73, our total investment was only 3% of GDP. Now we have almost 31% of GDP, and private investment is 23% of GDP. But to move to a higher plane of growth that we are dreaming, we need to raise this by another 10% over the next 10 to 15 years to achieve the right kind of double-digit growth that will propel, that will enhance the tailwind that Bangladesh has already shown over the last 36 years. And I am not going into details because all of you know that what we achieve in last 36 to 38 years, especially in social, developing our social indicators, is the world has never seen after major restoration. So I am not going into deep into that. Coming back to capital, FDI is now less than 1% of GDP in Bangladesh. We need FDI basically fundamentally for two reasons, according to my opinion. One, we need the latest technology, and that can come through FDI. And secondly, we need to employ the added labor force that is adding to our labor force every year. And that where I want to quote one, I am kind of, I like Schumpeter very much. Schumpeter, in one of his writing, he said that the growth depends on risk-taking innovative entrepreneurs.
And in Bangladesh, our private entrepreneurs already played a key role in our government sectors. But they are, and in the remittance sector, you know, tailwind is kind of being reduced. So from where this added force will be coming? And I think on FDI, present government has trying a restructured BIDA, established BEJA. We need to see kind of invigorated roles of these institutions, and even if possible, some kind of joint collaboration between BEJA, BIDA, and PPA, Public Private Partnership Authority. Now coming to the demand side of the economy, I think, you know, if we divide the globe of the map of Bangladesh, we'll see different kind of development, one on the east, one on the northwest, and one on the south. And if we want to, and also we witness another thing, that, you know, everything from industrialization to education to health service, all are being concentrated towards the capital city, Dhaka, or maximum we can tell towards Chittagong, but that is not that stronger nowadays. So this tendency of moving all the forces towards the capital city needs to be stopped, and I want to see a devolution, deconcentration, and decentralization, not of only administrative forces, but economic forces as well, so that the growth to a large extent and investment in education, health, are scattered all over the country. I am now coming from my own experience. When I was finance secretary, very often I was asked, why can't we have 10% deficit, budget deficit? Actually, I think that what we like to know, that government expenditure from Barrow's model and different endogenous growth model, we can show that in Bangladesh, government expenditure playing a key role in the development of Bangladesh, at what level Bangladesh is now. But from where this expenditure is coming, it is coming from revenue. Now revenue has different dimensions, and I think that the government that is coming, they should need to understand the three dimension of revenue, that it is adding to government expenditure, at the same time it is taking away $1 from the pocket of the consumers, or taking away $1 from the pocket of the investors. So we need to see whose dollar is giving more benefit to the society. At this point, I want to just, as an observation, I want to add one thing, that I'm crossing time, right? Sorry, sir, I'm finishing soon. $1 spent by the government and $1 spent by the private sector, which one is more productive? I think that is a key question that needs to be asked, and that needs to be seen, and that needs to be researched. My time is
I want to finish by saying just one thing, that is, when a country takes up corruption, inequality, and colonialism tends to increase. However, the next government should not let them to go unchecked. With this, I want to end here. Thank you. Thank you, Dr. Tareque. I would like to remedy a fault of mine. I always work on a watchman, and the watchman for this afternoon is that we have five panelists, 5 in 3, 40 minutes. So 8 minutes, well, 1 minute either way, or doesn't matter, 7 minutes or 9 minutes. And then we have 30 minutes for the floor discussion. And then we have 15 minutes each for the special guest and the chief guest, and I'll take 5 to 10 minutes. That way we'll be able to finish. May I now request Professor Shapanadnan to speak on his 8 minutes. If you can, please. I will speak in Bangla. I started with the Bangladesh. মাননীয় সভাপতি, উপস্থিত সুধীবৃন্দ, আমাকে হঠাৎ ডাক দিয়ে স্টেজে আনা হয়েছে। আমি আজকে আলোচক হিসেবে প্রস্তুত ছিলাম না, তারপরেও যেহেতু আমাকে বলা হয়েছে, আমি একদিনের গতকাল থেকে আজ পর্যন্ত যে আলোচনা হয়েছে সেটার ভিত্তিতে দু একটা কথা বলব। একটা জিনিস যেটা আমাকে খুব স্ট্রাইক করেছে এবং এটা আমি বিআইডিএসের সহকর্মীদেরকে আমি বলেছি, যে আমরা গত দুদিন ধরে এখানে একটা শুধু যে বিআইডিএস আলমানাকে গবেষণার ফলাফল উত্থাপন করা হচ্ছে তা না, আমরা দেখছি যে এটা নিয়ে বিতর্ক হচ্ছে। বিতর্কটা শুধু ডেটা নিয়ে না, শুধু তথ্য নিয়ে না, এই তথ্যের যে ইন্টারপ্রিটেশন, এটার অর্থটা কি, এটার যে মানে তথ্য ছাড়াও এটার যে একটা এক্সপ্লানেটরি ভ্যালুর ব্যাপার আছে, যে কীভাবে আমরা বর্তমান অর্থনীতি এবং সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থাকে ব্যাখ্যা করতে পারি, সেটা নিয়ে একটা বিতর্ক হচ্ছে। এবং এই বিতর্কটা খুব উৎসাহব্যঞ্জক, কারণ আমাদের দেশে শিক্ষার প্রসার কোয়ান্টিটেটিভলি হলেও গুণগত মানের দিক থেকে আমরা বিশ্লেষণের দিকে অতখানি এগোতে পারছি না, নানা বাধা আছে, সেটা আজকে আলাপ করার সময় নেই। কিন্তু আমি মনে করি যে বিআইডিএস এর এই যে প্রচেষ্টা, এটা অনেক প্রতিকূলতার ভেতরেও এটা যে ঘটতে পারছে, এটাকে অভিনন্দন জানানো দরকার এবং সেটা আমি জানাতে চাই। এবং আমি মনে করি যে এই যে বিতর্কগুলো হচ্ছে, সেটা ডেমোগ্রাফি নিয়েই হোক, পভার্টি এবং ইনইকুয়ালিটির সম্পর্ক নিয়েই হোক, আমরা এটার ভিতর দিয়ে নতুন তত্ত্ব এবং নতুন ব্যাখ্যার দিকেও যেতে পারছি। সো শুধু ইনফরমেশন ডেটা না, তথ্য না, তত্ত্ব, থিওরি এবং এক্সপ্লানেটরি ফ্রেমওয়ার্ক সেটা যাচ্ছে। এখন আজকে যে প্রসঙ্গগুলো এসছে তার সে আমার আগে যিনি বলেছেন সেখান থেকে আমি কয়েকটা সূত্র ধরে কথা বলি, যেহেতু সময় খুব কম। একটা ব্যাপার হচ্ছে যে বাংলাদেশে ভূমির পরিমাণ কম, সেটা ক্রমশ আরও সংকুচিত হচ্ছে যেহেতু কৃষি জমি অন্যান্য খাতে চলে যাচ্ছে, একই সাথে জনসংখ্যা বাড়ছে। এখন জনসংখ্যা বাড়ার ব্যাপারে আমাদের খুব একটা কিছু এই পর্যায়ে করার আছে বলে মনে হয় না, এই জন্যে যে আমরা রিপ্লেসমেন্ট লেভেল ফার্টিলিটির কাছাকাছি আছি, হয়তো এখনো সেখানে পৌঁছায়নি, ইনক্রিমেন্টাল কিছু ফার্টিলিটি ডিক্লাইন হলেও হতে পারে, কিন্তু আমাদের জনসংখ্যা যদি বাড়ছে এটা মেইনলি হচ্ছে আমাদের এজ সেক্স স্ট্রাকচার, মানে দি নাম্বার অফ রিপ্রোডাক্টিভ কাপলস, যারা
20 বছর আগে হয়তো নির্মিত হয়ে গেছে, ডিটারমিন্ট হয়ে গেছে। এটার ব্যাপারে আমাদের খুব একটা কিছু করার নেই ইন দ্য সেন্স অফ স্টপিং দিস অর টেকিং ইট লেস। তো যেটা করা দরকার সেটা হচ্ছে যে এই যে অবধারিত জনসংখ্যা বৃদ্ধি হবে বিফোর এটা সেটেল ডাউন করে, ততদিন পর্যন্ত এটার জন্য অর্থনীতিতে কর্মসংস্থানের ব্যবস্থা রাখতে হবে। এবং কর্মসংস্থান ছাড়া একটা দেশের নাগরিকদের জন্য যে ধরনের সুব্যবস্থা দরকার, চিকিৎসা, শিক্ষা, ওয়েলফেয়ারের বিভিন্ন যে প্রভিশনসগুলো আছে সেই ব্যবস্থাগুলো আমাদের করতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা বলা হচ্ছে, এটা কিন্তু একটা সীমিত ব্যাপার, এটা অনন্তকাল চলবে না, এটা লিমিটেড। এবং গতকালের আলোচনাতেই আমার মনে হচ্ছে একটা পেপারে এটার একটা এস্টিমেশনও দেওয়া হয়েছে যে কবে নাগাদ এটা শেষ হয়ে যাবে। তো ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের পর্বটা চলে গেলে কি হবে, তখন আবার আমাদের ডিপেন্ডেন্সি রেশিও বাড়া শুরু করবে। আমরা হয়তো অনেক পিছনে থাকবো, কিন্তু এখনকার যেসব এইজিং সোসাইটিসগুলো আছে আমরা সেই পথে যাবো, তাই সেটাও আমাদের দূরযাত্রা কিংবা দূরপাল্লার যে প্ল্যানিং পরিকল্পনা সেখানে রাখতে হবে। এটা হয়তো নেক্সট 5-10 ইয়ার্সের ব্যাপার না, কিন্তু এটা 20-30 ইয়ার্সের যে পার্সপেক্টিভ প্ল্যান হবে সেখানে এটা মনে রাখতে হবে যে ইনক্রিজিং ডিপেন্ডেন্সি রেশিও আবার আসবে, ও সেটার জন্য আমরা কী কী ধরনের প্রস্তুতি নিতে পারি। তার মধ্যে একটা হচ্ছে যে আমাদের বয়স্ক মানুষের সংখ্যা যখন বাড়বে তখন তাদের বহন করার মতো একটা ওয়েলফেয়ার সিস্টেম থাকতে হবে, সেটা চিকিৎসা হোক, নানা ধরনের ভাতার ব্যবস্থা হোক, এটা রাখতে হবে। তো সেখানে সমস্যা যেটা বাংলাদেশে, যেটা আমরা এখন বর্তমানেও ফিল করি, যে আমাদের শিক্ষা ব্যবস্থা আছে, স্বাস্থ্য ব্যবস্থা আছে, কিন্তু এর মধ্যে একটা গভীর বিভাজন ডিভিশন আছে, বিশেষ করে পাবলিক প্রাইভেট যে সেক্টরগুলোর ভিতরে। এবং নানা কারণে, যার মধ্যে নিওলিবারালিজমের একটা প্রচণ্ড ভূমিকা আছে, প্রাইভেটাইজেশন অফ এভরিথিং করার একটা যে প্রকল্প আছে, তার ফলে যেটা হয়েছে যে আমাদের শিক্ষা ব্যবস্থাগুলোর ভিতরে কয়েকটা খণ্ডীকরণ ফ্র্যাগমেন্টেশন হয়েছে। এবং রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থা, রাষ্ট্রীয় চিকিৎসা ব্যবস্থা যেটা, সেটা আমি বলবো তো হিরোইক কাজ করে বাংলাদেশের অনেক প্রতিকূলতা সত্ত্বেও, এবং অনেক অনেকের পারফরমেন্সে গাফিলতিও আছে রাষ্ট্রীয় সেক্টরে। কিন্তু তারপরে আমি যখন পাবলিক হাসপাতালগুলোর কথা চিন্তা করি যে তাদের যে কি লোড এবং কীভাবে তারা এটা বহন করছে, এটা একটা মিরাকুলাস পারফরমেন্স। অন দি আদার হ্যান্ড প্রাইভেট সেক্টরে কিন্তু প্রচুর এক্সেস ক্যাপাসিটি আছে, নিত্য নতুন ইউনিভার্সিটি জন্মাচ্ছে, নিত্য নতুন ক্লিনিক্যাল হাসপাতাল হচ্ছে, কিন্তু সেটা বেশিরভাগ জনসংখ্যার নাগালের বাইরে, তাদের পক্ষে এটা অ্যাক্সেস করা সম্ভব না, সম্ভব না বলেই পাবলিক সেক্টরের উপরে এত চাপ। তো কাজে আমরা বর্তমান শর্ট টার্ম নেসেসিটি হোক আর লং টার্ম পোস্ট ডেমোগ্রাফিক ট্রানজিশন পার্সপেক্টিভ হোক, উভয় ক্ষেত্রেই আমাদেরকে ভাবতে হবে যে কীভাবে আমরা রাষ্ট্রীয় কাঠামোটাকে আরও উপযুক্ত করতে পারি, আরও বিস্তারিত করতে পারি। এটার মধ্যে যে গলতগুলো আছে, এর মধ্যে করাপশন আছে, নানা ধরনের ম্যাল প্র্যাকটিসেস আছে, হাসপাতালে ওষুধ বিক্রি হয়ে যায়, আমরা জানি এর সমস্যাগুলো, এগুলো কীভাবে ঠিক করা যায় যাতে করে এই এই যে ব্যবস্থাগুলো, রাষ্ট্রীয় ব্যবস্থাগুলো শিক্ষার জন্য হোক, চিকিৎসার জন্য হোক, অন্যান্য ওয়েলফেয়ার প্রভিশনসের জন্য হোক, সেগুলো যাতে আরও মানে একটু ভালো করা যায় এবং সেগুলো যাতে সাধারণ মানুষকে সার্ভ করতে পারে। একই দিকে এই যে প্রাইভেট সেক্টরের দিকে যে জিনিসটা গেছে, এটার একটা প্রয়োজন আছে প্রাইভেট সেক্টরে, কিন্তু প্রাইভেট সেক্টরটা যদি প্রাইসিংয়ের দিক থেকে এমনই হয় যে সাধারণ মানুষ সেটা ধারে কাছে যেতে পারে না, তাহলে আমাদের একবার চিন্তা করা দরকার। উই নিড টু রিথিংক যে হোয়াট ইজ দ্য রোল অফ দ্য প্রাইভেট সেক্টর ইন দিস কনটেক্সট, বাংলাদেশের মধ্যে একটা দেশের ক্ষেত্রে। আরেকটা পয়েন্ট আমি শোনার চেষ্টা করি, আমার সময় শেষ হওয়ার আগে, আমাদের প্রচুর আলোচনা হয়েছে ইনইকুয়ালিটি নিয়ে, বৈষম্য বলি, বিশেষ করে আয় এবং ভোগ, ইনকাম অ্যান্ড কনজামশন ইকুয়ালিটি নিয়ে অনেক আলাপ হয়েছে। এবং মেইনলি এগুলো ফ্লোস রাদার দেন স্টকস, ইকোনমিক্সের ভাষায় কারেন্ট ফ্লোস এর মধ্যে কি ডিস্ট্রিবিউশন হয় সেটার ধরা হয়েছে। ইন কম্প্যারিজন স্টক ইনইকুয়ালিটি, এটা ডিস্ট্রিবিউশন অফ ওয়েলথ, ডিস্ট্রিবিউশন অফ অ্যাসেটস, সেটা নিয়ে হয়তো অতখানি কাজ আমাদের হয়নি, কিংবা হলেও এটার যে
এটা যে রেমিফিকেশনস আছে, যে ইমপ্লিকেশনস আছে ভবিষ্যৎ সম্বন্ধে, সেটা অতখানি থট আউট হয়নি, ড্রন আউট হয়নি। যেমন বাংলাদেশের একটা বড় প্রক্রিয়া, একটা বেশ ক্রিটিক্যাল প্রক্রিয়া যেটা চলছে, যেটা নিয়ে আমি বিস্তারিত আলাপ করার আলোচনা করার সময় আজকে নাই, সেটা হচ্ছে ভূমি দখল, যেটাকে ইংরেজিতে ল্যান্ড গ্র্যাবিং বলে। এটা ল্যান্ড অ্যাকুইজিশনই বলি আমরা কিংবা অন্য কোনো ভাষাতেই বলি, যে যেভাবে দ্য স্টক অফ ল্যান্ডেড প্রপার্টি রিডিস্ট্রিবিউটেড হয়ে যাচ্ছে। এবং এটা যে শুধু একটা ইনইকুয়ালিটি ইন দ্য ওয়েলথ ডিস্ট্রিবিউশন শুধু তাই না, এই রিডিস্ট্রিবিউশন অফ রাইটস টু ল্যান্ড, এটার ফলে রিলেশনস অফ প্রোডাকশনগুলো কী হবে, কে রেন্ট পাবে, কাকে ওয়েজ লেবার হতে হবে, কে ইন্টারেস্ট অর্জন করতে পারবে, এই ডিভিশন অফ ইনকামস বিটুইন দ্য ডিফারেন্ট ফ্যাক্টরস, এটাও রিডিস্ট্রিবিউটেড হয়ে যাচ্ছে। এবং সেইটার যে ইমপ্লিকেশনসগুলো সেগুলো হয়তো আমরা অতখানি গুরুত্বপূর্ণভাবে দেখতে পাই না। আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভূমি গ্রাস ল্যান্ড গ্র্যাবস নিয়ে দিকটা তাকিয়েছি এবং আমি দেখছি যে কতগুলো প্রক্রিয়ার ফলে সেটা নানা ধরনের উন্নয়নের নামে হচ্ছে, কিন্তু এটার ফলটা হচ্ছে যে যে উন্নয়নের নামে ভূমি দখলটা হচ্ছে সেটা না ঘটে যারা ওখানে আগে বসবাস করতো তারা ওখান থেকে উৎপাটিত হচ্ছে, এরিক্টেড হচ্ছে। এটার একটা জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, যেখানে আমি নিজে ফিল্ড ওয়ার্ক করি এবং সরজীবনে কাজ করেছি, কিন্তু এটা দেশের অন্যান্য অঞ্চলে চরাঞ্চলেও হচ্ছে। তো এর ফলে যে জিনিসটা বলা দরকার যে এই প্রক্রিয়াটা, এই রিডিস্ট্রিবিউশন অফ ওয়েলথ, এটা ইনিশিয়াল কন্ডিশনস যে ডিস্ট্রিবিউশন, ইনিশিয়াল এন্ডাওমেন্টসের যে ডিস্ট্রিবিউশন এবং এটা যে ইন্টার জেনারেশনাল ইম্প্যাক্ট আছে, এর সব কিছুতে কিন্তু অ্যাফেক্ট করছে। এটার দিকে হয়তো আমাদের গবেষণার নজর অপেক্ষা নাই, কিন্তু নেওয়াটা দরকার। দ্য সেম আর্গুমেন্টস অ্যাপ্লাই শুধু ল্যান্ড না, ফিনান্সিয়াল অ্যাসেটসের ক্ষেত্রে আমাদের যে ব্যাংক থেকে যে পরিমাণ মূলধন নানাভাবে বিভিন্ন চ্যানেলে চলে যাচ্ছে উৎপাদনশীল খাতে না থেকে, এগুলা বিশাল বিশাল ডিফল্ট হচ্ছে এবং সেটা রেজিস্টার করেও কার্যকর প্রক্রিয়া নেয়। হ্যাঁ, সেটা তো কাজেই আমার শেষ কথাটা আমি বলি, এটা একজন বলেছেন, সেটা হচ্ছে যে এই এই পর্বে অর্থনৈতিক উন্নয়নের এই পর্বে, ক্যাপিটালিস্ট ডেভেলপমেন্টের এই পর্বে একটা পর্যায়ে আছে যখন নানা অলিখিত অনৈতিক কায়দায় অ্যাসেট রিডিস্ট্রিবিউটেড হয়, যেটাকে প্রিমিটিভ অ্যাকুমুলেশন বলা হয়। তো আমরা সেই প্রিমিটিভ অ্যাকুমুলেশনের পর্যায়টাকে যদি কন্ট্রোলে না আনতে পারি, তাহলে আমাদের ক্যাপিটালিস্ট অ্যাকুমুলেশন প্রক্রিয়াগুলো বিকৃত হয়ে যাবে। এটুকু বলেই আমি আজকের জন্য শেষ করছি। Thank you, Mr. Thank you, Dr. Shapanadhan. May I now request Mr. Dr. Zahid Hussain. Everyone knows him, a lead economist, World Bank, good friend of Bangladesh. Thank you, sir, for a very flattering introduction. This is about the new messages, the messages for the new government. So let me start with what those would be. So my first message will be on the state of the economy. So in short, the Bangladesh economy, it seems to me, is on the middle income highway, but the vehicle needs some refueling, maybe some new types of fueling. The highway itself needs some refurbishing, and we need some sharper shock absorbers. That's, to me, is the state, is the key message on the state of the economy. The second would be the state of the global economy. And I think if I had to state it very in short, that the global economy is robust still, but there are some clouds on the horizon. Growth is moderating, trade is slowing, financial conditions are tightening,
and there is policy uncertainty. Among those uncertainties, in particular, are the recent tariff escalation that we have seen. We still don't know how large the impact of this escalation would be, who would benefit, who would lose. One thing we know for sure is that in the long run, nobody would win this war. In the short run, there might be some opportunities for the emerging market economies, depending on how they are able to use their supply capacity to take advantage of the relocation that will happen from China to countries who are not facing this kind of high tariffs. So that's one risk which remains. And the other risk, of course, is the risk of oil price increases. I mean, oil prices have increased in 2018. They are projected to increase further in 2019 before moderating in 2020. But much depends on the state of geopolitical tension that we are seeing, particularly the Iran situation and so on, and what happens to production in the United States. So the bottom line, the global economy is still good, strong, but there are several clouds in the horizon, and including what you may have heard, the flattening of the yield curve, where the short-term interest rate, the difference between the short-term interest rates and the long-term interest rates in global financial markets are diminishing, and which is supposed to be indicating some kind of a slowdown in the near term. And that kind of a slowdown in Europe and America is certainly not good for Bangladeshi exports. Now, my third message is on the policy challenges that the new government will face. And I would like to divide it into three. One is there are some short-term policy challenges, and this relates to having sharper shock absorbers. And I have in mind two issues. One is the volatility or some kind of instability that we have been seeing recently in the foreign exchange market. And the second is relating to the financial sector. And here, I think the one important thing to keep in mind is that flexible exchange rates and flexible interest rates are supposed to work as shock absorbers for the economy. Now, in theory, we do have a flexible market-based exchange rate and interest rate system, but in practice, they are very tightly managed. So, as far as the exchange rate issue is concerned, I think even though we have reasonable amount of reserves still, so we can afford to interfere in the foreign exchange market, but allowing greater flexibility is the way to go. And as far as the financial market is concerned, I think directions will not work. We have seen it so far. So let interest rates be determined by the market forces, but while making sure that the prudential, that compliance to prudential macro regulation is done. So this, and the third thing on the shock absorbers I would like to mention is we currently do not have an issue with inflation, but the non-food inflation is now close to 6%, and according to the Bangladesh Bank's survey, inflationary expectations are above 6%. So complacency with respect to inflation creates the risk of muddling through policies and yielding to populist pressures. So it is not a concern now, inflation, but we cannot afford to be complacent. So these are the short-term challenges I think the new government will have to handle. As far as the medium-term policy challenges are concerned, I think the issues are well known, but let me identify a few. To me, the key challenges in the medium term is one, export diversification, number two, boosting the private investment rate, number three, reducing the degree of informality in the economy, number four, strengthening the revenue mobilization of the government, and number five, improving the quality of public investment program. Now, several
reform initiatives have been undertaken, but we have not seen many of them cross the finish line yet. So these are areas that we would need to address in the medium term. Now the policy interventions that are needed for export diversification, boosting investment and revenue mobilization and so on are quite well known and well understood. So there is nothing new to say there, but I think implementation is the key challenge in each of those areas where we know what needs to be done. And over the long term, I think the key challenge Bangladesh is facing is to avoid all kinds of middle income traps that we hear about, where I think the trick is not to cling too long to policies that have worked in the past but will not work as we move up the middle income ladder, but at the same time not exiting policies too prematurely, policies that have worked and still have the potential of working further until we reach certain thresholds of middle income. That is a tricky balance to strike, but I think two things would be important here. One is promoting innovation, and that would require policies. Roma recently has won the Nobel Prize doing tons of work in this area on how interventions are needed to make sure that adequate amounts of resources investment is taking place in research and development, and there is enough incentive for innovators to innovate and profit from it. So the role of R&D subsidies and patent laws, I think these are very important, and we have to make sure that we are doing it right in the context of Bangladesh. And the second challenge in the long run to me is to promote structural transformation, encourage entrepreneurship, and invest in the only resource that we have, which is human beings, and to invest in human capital, including nutrition and health, and in skill development. I think if we do that, those things, promote innovation and facilitate structural transformation of the economy, we will be able to avoid the middle income trap that we hear about and move into the cherished target of high income country, if not by 2041, by 2050. Thank you very much. Thank you very much, Dr. Zahid Hussain. May I now request Professor Mohammad Ali Taslim to make his presentation. Honorable Chair, Dr. Farashuddin, Honorable Chief Guest, Professor Wahiduddin Mahmud, and special guest Dr. Shamsul, my fellow panelists, and distinguished guests. Let me first thank BIDS for inviting me to this program and giving me the opportunity to speak a few things. But before that, I would like to congratulate the BIDS staff for holding this ALMANAC or this conference, where I was quite impressed by the topics that were covered. This is what real research should be like. Not big topics like what is the development challenges of the country, this and that. Those are for other people, like ourselves. But the real challenge is to go into the details. As they said, the devil is in the details. Now, to identify the devil and then eradicate it, that's the real problem. And I see that there's several papers here which have tried to deal with those little problems, like one thing was cooking stove. I found that to be very innovative kind of topic, that how cooking stove can really revolutionize even environment. You see, the type of cooking stove we had previously is actually energy guzzler rather than producing heat. It used to dissipate heat more. So that could be one. Then another one was this, which one was it?
this cluster or non-cluster SMEs. Why I say these are important, that I could say this decentralization is the way forward. Many of us say that. But how do you really decentralize? How do you solve the conflict between, let's say, a Upajila chairman and an MP? That's not very easy. And that is the kind of research that is needed now, rather than the big issues. So you have indulged in those, and probably you have come up with some solutions too. So I must congratulate all those researchers who have done this work, and also the leadership of BIDS. We see one of them, the chief person sitting here, and that he has managed to get this through. Now, the title of my session, that is closing session, that's really very daunting. I am not really in a position to give message to the next government. So probably I would restrict myself giving the message to perhaps the two persons I know who might be in the government, or one is already in the government, the other could be in the government. Probably they will carry the message. In that case, also, I think it was anticipated that not our time was restricted very severely, and I have already lost quite a bit of it. So that's not much to really give to the people who might carry these messages. So I'll restrict myself actually to just one or two points. If you go to any sort of seminar like this, and where the development perspective or development challenges are being discussed, you will see people give you a long number of things that need to be addressed. All of them are very important, mind you. Like, let's say they could say governance is a serious issue. Obviously it is. Then they could say stability, that is economic and political stability, is another very important thing. In fact, around the world, if you look around, if there is any war in a country, that country is finished. There are 30 or 40 years of development evaporated just like that. So that's extremely important, not to have any sort of internal or external strife in the country. Then infrastructure, we all know the importance of this. Business climate, inequality, trade liberalization, which I think one of our panelists will discuss a little bit about. And then, obviously, population and employment is a very serious issue, particularly for the younger generation. It's a tragic thing if you have a section of your young people unemployed. It's a tragic thing for them, and it is also a tragic thing for the nation, and we don't want that. Now, how do you really minimize the focus or minimize the various things that a government needs to do and focus on certain things that will serve the maximum purpose? That is, you focus on something and that will help you to address the other issues too. And in this regard, my choice is that you focus human capital. Because no matter what you talk about, ultimately it will be done by people. Whether you have highly mechanized society, whether you introduce artificial intelligence or not, ultimately it is the humans who will dictate terms. And it is the quality of humans which will decide the status of development of that country. If you just look at the major countries of the world, the most developed countries of the world, they also have the most skilled, most educated workforce. So if you can somehow get to that level where your youth, they are highly educated and they are highly skilled, they will find employment and they will find solutions to other problems too. It is much easier to communicate and give your message to someone who understands rather than someone who doesn't want to listen. So if we can do that, then we can achieve that result. But how can we do it? That is by investing in human capital. Unfortunately, Bangladesh happens to be one of those countries, despite all its growth miracles, which spends the least in the world. Not just in this area, it spends the least in South Asia, but also is among the lowest in the world in terms of investment in human capital. Less than 2% of GDP goes into human capital. So the result is that we don't get the output that we need. Our universities and school colleges have become a kind of factory for producing unemployable people. That is, they are coming out with skills that are not needed in the workplaces. There is a disconnect between the
our industries and the education sector. And this needs to be bridged, and we have never been able to do it. And that's a very serious problem that we have, and that needs to be addressed, and we can address it only if we put necessary emphasis on that particular sector, and that has to come by way of investment, more investment into this area. Those of you who are involved in research, you have heard it many times said that we don't have more research simply because nobody is funding my research. In fact, most of our major research endeavor in this country, undertaken since the birth of this country, was done with foreign money, not with local money. That's also a shame that we don't, because then the foreigners, they dictate the terms. And whatever they say is the major item, then we go in that direction because everyone jumps into it. Someone, there was a paper, I think, on demographic dividend here that was quite appropriate, and a couple of our previous panelists also spoke about it. Now, demographic dividend, it is unfortunate that this is from horse's mouth, that some of the policymakers think just because our youth population is increasing, so we are reaping demographic dividend, that it needs a lot of work in order to make the demographic, in order to make this reaping of demographic dividend possible. That thing has not yet percolated to the policymakers, not all of them at least. So what is demographic dividend all about? It's a simple macroeconomics actually. When the countries develop, death rate starts falling, birth rate doesn't fall immediately, so population increases at a fast rate, as we did back in the 50s and 60s and 40s and all those decades. Now, when that happens, then the proportion of young people in the total population increases. Therefore, you have more people working than not working, which means the dependency ratio decreases. When dependency ratio decreases, what you have then is an increase in the savings rate, because these people now can save. Now, younger people, if you know the Modigliani hypothesis or Friedman hypothesis, that people in the middle age, they save more. People in the early age, they save more, and people in the late age, they spend more. So if you have more of these people, your savings ratio increases, and that's precisely what we had in Bangladesh. You see, earlier we had 3% savings ratio, as someone mentioned, and that increased gradually to 30%. Why is that? Because that reduction in the dependency ratio. Now, as this was also mentioned, that this is not a permanent thing. It happens only for a short period before birth rate also catches up with the death rate, and we go into the into a phase that where the aging people dominate, and funding them takes away most of the savings, so you don't have other funds to invest. So this window of opportunities that we have, it is usually less than 50 years, and I think we have already spent more than 20 years. The demographers will know better. So we have only another 25 to 30 years in which to make it pay. And in order to do that, we have to make sure that young people, that those who are coming into the labor force, they are adequately equipped to produce and save. If those people are not producing, that is, if they are not employed, then that young people actually become a demographic burden or demographic curse rather than being a demographic dividend. So we need to do that. And if we can do that, then we should have achieved it. But during the last 20 years, we have not. If you see, you look at the savings and investment ratio, then you will see that I think it is the first year we are having a deficit now. But throughout last 15, 20 years, our savings ratio exceeded investment ratio, which means we are a net saver. We are a net creditor to the world. Now, why did that happen? Our savings ratio is fairly low, which is 28-30%, something like that, which means investment ratio is even lower. And that is because we didn't invest. And because we didn't invest, our human capital was also built up, as well as other things didn't happen. But my greater interest is in this building up the human capital, because that is not something that will last, and that will build the other things that are necessary, like infrastructure and business climate and trade liberalization, whatnot. Some people have to understand those things. So if we can build up this workforce as a highly educated and a highly skilled one, then I think we shall have solved half the problem of our development. Thank you very much. That's the only message I can give it to you. Thank you.
Thank you, Professor Taslim. May I now invite Dr. Zaidi, Sattar, Chairman, Policy Research Institute, to make this presentation. Thank you, Honorable Chairman, Dr. Farashuddin, former Governor of Bangladesh Bank, and my mentor and guide. I learned the ABC of microeconomic theory from Dr. Farashuddin when he was lecturer at Dhaka University, and also instrumental in taking me to Boston University to do my PhD while I was a civil servant. Honorable Chief Guest, Professor Wahiduddin Mahmud, many people probably don't know that he's 1 year junior to me at the university, but he stands so tall in his knowledge and wisdom that I feel dwarfed. But it's such a pleasure to be in the company of such illustrious people on the dais. Also our special guest, Dr. Shamsul, member of General Economics Division of the Planning Commission. I would say he has been the most effective member of the General Economics Division that I have seen during my lifetime. And of course, I have some very illustrious panelists, starting with Dr. Zahid, Hussain, with whom I worked in the World Bank for over a decade, Dr. Shapunadnan, Dr. Taslim, and Dr. Tareque. I recognize that I have real, very distinguished company. Thank you so much. And thank you so much to BIDS for giving me this opportunity to share my thoughts about what the development outlook for this country is at this point in time, and what I guess what we as these panelists could tell the next government, if that would be worth anything. The first thing I think is it's a time for reflection. We are approaching 50 years of independence of Bangladesh, and I can tell you one thing that we all have to very strongly believe, which is the next 50 years ought to be much, much better than the last 50 years. In the last 50 years, we've had, you know, good times, bad times, and very, you know, promising times. I remember in the 1970s when I was a young civil servant, but an economics graduate. So I was a sort of pseudo-economist at that time. And we had a lot of economic pessimism, if I could call it, in the sense that here was a country, an economy without any, we thought there was no resources to talk about. And so we all had an indictment from Henry Kissinger, not an economist, that this was a basket case. But the World Bank comes in, looks at the potentials of the economy and says, no, it's a test case for development. And what a test case it has been. It has been a very good test case, I think, and some people are now calling it. And I think Professor Wahiduddin Mahmud and his team comes up with the new expression, Bangladesh surprise. And it is, some people call it Bangladesh paradox, but Bangladesh surprise is the right expression, and we'd like to live with it. The only point that I'd like to mention in reflecting is that in the last 50 years, we've made a lot of progress, but we had some sort of chaotic development. In the next 50 years, we simply cannot afford to have chaos in this development. We have to go much more in a much more systematic way, and we have that scope. What do we see today as the economy? Per capita income is 17 times what it was in 1972, with $1,750. The economy size at $275 billion is about 40 times it was in the early 1970s. And it is growing at 6 to 7% per annum, which the World Bank, Dr. Zaid Hussain in particular, would describe it as
stable. It's a unique characteristic of this growth. It has been stable, unlike many other economies who grow and there's a lot of fluctuation in growth. Bangladesh's growth in that sense is unique. It is stable. So we hope, I mean, this is part of the Bangladesh surprise as well. If you look back from the 1972 to about 1990, 4 or 5 year plans targeted 5% growth, and not one of them achieved 5% growth. And the highest, they were, it would usually be about 3% to 4% was the maximum. So now we are talking 6, 7% growth and moving higher. Now, questions can be raised as to whether Bangladesh can really grow 8%, 9%, or 10%. And here is the answer. In 2006, there was this growth commission. I think it was the United Nations that set up this growth commission, headed by Michael Spence, Nobel laureate. And the commission also included Bob Solow, the other growth theory innovator. And they did a lot of research that came out with this report. They identified four factors that contributed to higher growth. Their argument was economies in the 21st century can grow faster than economies grew in the 20th or 19th or 18th century. And why was that? The number one factor, they said, was the strategic trade integration with the world economy. In other words, they're talking about globalization. And within globalization is a very broad term, but within globalization, they're talking of the trade integration that has taken place. And that trade integration, by increasing the size of markets with which developing economies can be integrated, and that creates the scope for higher growth. No longer growth of 3-4%. For developing economies, growth of 8-10% is quite feasible if you can reap the benefits of that larger market. The global market size is $75 trillion. Compare that with Bangladesh's economy of $275 billion. So that's about 217 times Bangladesh economy's size. And that is the market that we have to exploit in the next 10, 20, 30 years in order to grow faster than what we have grown in the past. Now, questions will be raised about the prospects of this global integration because of the new trends of nationalism. What I would say is political nationalism will always be there, and that is fine. What is wrong, I think, and what is not going to be good for the world population is economic nationalism. And I don't think economic nationalism has much traction. So I think this is a limited happening. Now, if we look back at the economic history of growth, we will come up with the famous East Asian miracle. There are these newly industrializing countries that grew 6, 7, 8% for 2 decades. And the World Bank came up and said, okay, this is not only a miracle, the source of that miracle was export-led growth. And I think that's a misnomer. It wasn't really export-led growth, it was trade-led growth. Because those exporting countries we know as the newly industrialized countries, they were also heavy importers. You cannot export without importing. If you look at Bangladesh's record, you will see in those years when we have exported, let's say 40% growth, it happened in FY11, fiscal year
2011. It happened in fiscal year 1995. Exports grew 40%, import also grew 40%. So there is this relationship, and we've got to recognize if we want to grow faster, if we want to export more, we will have to import more. We are no longer relying on exports of, you know, like jute goods. Then the raw material will be at home. But the modern principle of trade and export is that you import whatever is needed and assemble them using your comparative advantage. And Bangladesh's comparative advantage comes from labor. So, the basic point I'm making is for the next decade and two or longer, we've got our comparative advantage still with human resources. We don't have to have mineral resources. It is our human resources, unskilled now, but will become skilled or will have to be made skilled, as some of my distinguished panelists mentioned. Invest in human capital. There is no second thing about it, no option besides investing in our human capital, because that is what will give us. Investing in human capital, taking advantage of technology, and integrating with the global economy. That is what will give us the extra impetus to growth. And then we do have 8, 9, and 10% growth that is feasible, according to the leading experts on growth. They say that in the 21st century, we don't have to rely on 3-4% growth of the 19th and 18th century. And quite a few countries, not just Bangladesh, have been growing at 7% plus. Ethiopia is one. In South Asia, India, Sri Lanka, and Vietnam, and some East European countries also have been growing at this pace. So this is feasible. Okay, so what? Let me focus on this one particular aspect of, you know, global integration. What do we see now? We have a matter of concern, which is that trade GDP ratio of Bangladesh has been falling the last 5-6 years. Export GDP ratio has been also falling. So this is a wake-up call. We've got to turn this around. And so what do we do? Some people will say we know what to do. I think we might know what we are not doing. So we've got to take trade policy as one of the mainstream ideas of development strategy. We have not taken the lesson from our most successful sector, which is the ready-made garment sector. We have to take the lesson in the sense that we have to do what we have done for the ready-made garment sector. We have given them the duty-free advantage. We have a high-tariff economy where exports cannot become competitive, export cannot become feasible without giving the benefit of what we call world-priced inputs. And world-priced inputs can be only given to, under this policy environment, through duty-free inputs. So what has been given to 4,300 firms in the ready-made garment sector exporting 216 ready-made garment products, we have to give to the other 4,100 exporters of non-ready-made garment products. They exported 1,350 items at the HS 60-digit level in the last fiscal year. And they have been exporting these 1,300, 1,200 items, non-ready-made garment items, for the past 10 years. If you look up the data, you will see that. But these have been small. 75% of our non-garment exports are under $1 million. So they are small, and they continue to remain small, simply because they are not given the same treatment as the ready-made garment in terms of policy. I'm not talking about subsidies. In terms of subsidies, let me point to another fact. That is, what is the subsidy being given to import substitute industries? That subsidy is given indirectly
through tariff protection, and that is very high. If you look at the import substitute industries, the top consumer goods industries that we protect, we are giving a tariff protection is a subsidy, and we are giving it at the rate of 7,500, 120%, when we give only a maximum of 20% subsidy to export. So there is a disincentive. The profitability of import substitute production for sale in the domestic market is so high that exports don't look very, very lucrative for these producers of non-garment products who also sell in the domestic market, who export as well as sell in the domestic market. So their choice becomes very limited to the domestic market. And that is the one challenge that has to be met by the next government. And this is, it has been talked about, but there seems to be lesser understanding about what is this challenge between exports and domestic production for the domestic market. This, unless we resolve this particular disincentive, this conflict of policy, we are not moving in the direction of the strategic trade integration with the world economy that growth economists are talking about in order to get the 8, 9, and 10% growth that Bangladesh has the potential to get, but is not getting. So one of the systemic development approach for the next decades would be to rationalize our tariff protection, rationalize our tariff structure, and make exports more lucrative than sales in the domestic market. This is a challenge that is simple to talk about, but it's something worth doing, and it would have to be done in the next year, next few years. Thank you very much for this opportunity. Thank you very much, Dr. Zaidi Sattar. Now I think we have saved some time. Professor Salim Rashid is going away. We need to talk to you. Can you? Unless it is a call for nature. Yes. Call for nature, yeah. So we have saved some 10, 11 minutes for floor discussion, and I'll be requesting specific people to make some comment within 3 minutes or so. And may I now request Dr. Binayak Sheth to make a few comments. From there, the microphone should go to you. Microphone nai? Ekhan theke nai niye jano. Ekhon baba ke niye jao. Thank you, sir. আমার মতে যে নতুন সরকার আসবে জায়দি ভাই যে শেষের দিকে একটা কথা বললেন যে 13-14 সালের পর থেকে অনেকগুলো সূচকে একটু অবনতিশীল প্রবণতা দেখা যায় ওই পূর্ববর্তী 4-5 বছরের তুলনায় সেইগুলোর কারণ সন্ধান করে সেইগুলোকে রিভার্স করে সেইটা বোধ হয় এই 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 রেস্টোরেশনটা হচ্ছে মৌলিক বোধ হয় দাবি সেখানে আমরা দেখতে পাচ্ছি এক্সপোর্ট ডিসেলারেশন সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রাইভেট ইনভেস্টমেন্ট রেটে এক ধরনের ফ্ল্যাট প্রবণতা আমরা রেমিটেন্সেও আমরা দেখতে পাচ্ছি এক ধরনের অবনতি চিহ্ন এমনকি হাউজহোল্ড ইনকাম সার্ভেতে এটা দেখা যাচ্ছে এই এই ধরনের সূচকগুলো আর একটু রিভার্স করা দরকার দ্বিতীয়ত হচ্ছে যে যেগুলো পজিটিভ গেইনস এই সময়ের সেইগুলোকে ধরে রাখা এবং বেগবান করা যেমন আমি বলছি যে গ্রামাঞ্চল এবং শহরাঞ্চলে রাষ্ট্র সহায়তা পাওয়া বা রাষ্ট্র নিরপেক্ষভাবে কতগুলো প্রবণতা নিচ থেকে যাচ্ছে এবং সেগুলো বলিষ্ঠতর হচ্ছে যেমন আমরা নিজে
আলোক করেছি যে বর্গা বাজারে এখন ভূমিহীন কৃষকেরা প্রবেশ করছে একটা বড় আকারে, তারা এখন আগের ভাগ চাষের তুলনায় ইজারা এবং ভাড়া দিয়ে অনেক চাষাবাদ করছে। রুরাল মেকানাইজেশনটা বেগবান ভাবে হয়েছে, এখন প্রায় 70-80% এমনকি প্রান্তিক চাষিরাও এখন এই রুরাল মেকানাইজ সার্ভিস মার্কেটের সুযোগ নিচ্ছে। এখন এক্ষেত্রে তাদের এমনকি মোবাইল ব্যাংকিং, এজেন্ট ব্যাংকিং এবং মাইক্রো ফাইন্যান্সের মাধ্যমে যে ফ্লোটা গেছে সেটার সুবাদে তারা ফিনান্স করছে লিজিং অ্যারেঞ্জমেন্টসগুলো। তো এই এই ক্ষেত্রে যে এর পরবর্তী ধাপ, যেমন এখন টিলারের পরে থ্রেশার আসছে, এই পরবর্তী ধাপগুলোতে কি কি সমস্যা আছে সেগুলোকে একটু মনোযোগ দেওয়া, মানে যে যে সাফল্যগুলো সেটার যেটা রিমেইনিং টাস্ক সেটার দিকে দেওয়া। আর সিজনাল মাইগ্রেশনের বিশ্লেষণ থেকে দেখা যাচ্ছে যে চিটাংয়ে খুব একটা সিজনাল মাইগ্রেশন ফ্লোটা যাচ্ছে না, ঢাকা শহরেই যাচ্ছে কম বেশি, আর আদার মেট্রোপলিটন এরিয়াস খুলনাতে একটু বাড়ছে এবং নারায়ণগঞ্জ এবং গাজীপুর যদি আপনি ওই সংজ্ঞাতে ধরেন সেখানে বাড়ছে, কিন্তু স্মল টাউনসগুলোতে একেবারেই বাড়ছে না বরং কমছে। এইটা কিন্তু একটু একটু চিন্তার বিষয়, তার মানে আমাদের একটা ব্যাপক ইনভেস্টমেন্ট করতে হবে এবং এইটা একটা পটেনশিয়াল গ্রোথ এরিয়া অ্যান্ড এমপ্লয়মেন্ট এরিয়া। যদি আমরা স্মল টাউনে ইনভেস্ট করতে পারি তাহলে স্মল টাউনগুলোকে কেন্দ্র করে গ্রামাঞ্চলের থেকেই সে অকৃষি কাজের জন্য শহরে এসে আবার গ্রামে ফিরে যেতে পারবে, ফলে এক অর্থে আপনার ওই মাইগ্রেশনের চাপও এড়ানো সম্ভব হবে এবং ক্ষুদ্র শহরগুলো স্মল টাউনসগুলো ইন্ডিয়ার ক্ষেত্রে একটা কাজ মার্টিন রেভেলিয়ন রিঙ্কু মুরগাই ওরা করেছে, তার সেখানে তারা দেখিয়েছে যে স্মল টাউনগুলো বড় ভূমিকা রাখছে এমপ্লয়মেন্ট অ্যান্ড পভার্টি রিডাকশনে দেন লার্জ টাউন। আমাদের দেশেও কিন্তু এই এই সুযোগটা আছে, কিন্তু সেটা তো ইনভেস্টমেন্ট সাপেক্ষে, সুতরাং সেখানে একটা বড়। অ্যান্ড থার্ড, এই পয়েন্টটা বলি শেষ করে, আরও অনেকেই আছেন যারা বলবেন, সেটা হচ্ছে যে যে কোনোভাবেই হোক আমাদের ট্যাক্স জিডিপি রেশিওটা আমাদের বাড়াতেই হবে, কারণ আমরা এটা পাবলিক সার্ভিস সেই দৃষ্টিকোণ থেকেই হোক, আর যেটা তসলিম ভাইও বলে গেলেন আর আগে স্বপন ভাইও বললেন, মানে হিউম্যান ক্যাপিটালের দৃষ্টিকোণ থেকেই হোক আর ফিউচার ডেমোগ্রাফিক যে ট্রানজিশনটা আসছে এইজিং প্রসেস থেকে ইত্যাদি, সেটার জন্য আমাদের তো এই এই এক্সপেন্ডিচার এনভেলপটা বাড়াতে হবে। এবং আমরা যে এইটুকুনি সোশ্যাল সাফল্য দেখাতে পেরেছি সেটা হচ্ছে যে এটার বিষয়টা হচ্ছে যে এটা খুব লো এক্সপেন্ডিচার জিডিপি রেশিওতে আমরা এই সাফল্য দেখাতে পেরেছি। এটা পার ডিকেডে 1% পয়েন্ট বেড়েছে আমাদের পাবলিক এক্সপেন্ডিচার জিডিপি রেশিও, খুব একটা বাড়ে নাই, কিন্তু সেটা তো আরেকটু বাড়াতে হলে আমাদের ট্যাক্স এনভেলপটাও তো বাড়াতে হবে। সেক্ষেত্রে যেটা ওই জায়দি ভাই ট্রেডের প্রশ্নের সাথে জড়িত, আমি যদি র্যাশনালাইজ করতে চাই স্ট্রাকচারটা কেন হয় না, তার একটা পলিটিক্যাল ইকোনমিক কারণ নিহিত হচ্ছে যে আমার ট্যাক্সের একটা বড় অংশ তো আসে ইয়ের থেকে, ট্রেড ট্যাক্স থেকে, ফলে আমি ওখান থেকে সরে যেতে হলে আমাদেরকে ইনকাম ট্যাক্সটাকে তো প্রাধান্য দিতে হবে এবং ইনকাম ট্যাক্সের ছাড়াও আমাদের ওয়েলথ ট্যাক্সটাকে প্রাধান্য দিতে হবে। এইটা খুব সহজ কাজ নয়, কিন্তু কিছু কিছু কিন্তু অলরেডি শুরু হয়েছে, আমাদের যেমন সারচার্জ রাখছি অন দ্য ইনকাম ট্যাক্স প্রপার্টি ওনার্সদের, কিন্তু সেটার আইডেন্টিফিকেশন এবং সেটার এনফোর্সমেন্টের ক্ষেত্রে বোধ হয় আরো বেগবান হতে হবে। আমি এই বলি, অনেক ধন্যবাদ। ডক্টর আনোয়ারা বেগম, বিআইডিএস। আমি শুনেছি নাজদিন আহমদ অনেক কথা বলেছেন গত দুই দিনে, কাজে ওনাকে আজকে আর আমরা সময় দেব না। এই যে আনোয়ার, ওই যে ওখানে নিয়ে আনোয়ারের কাছে নিয়ে যান। আসলে আমি একমত যা বলে গেছেন বক্তারা, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে আমরা উই আর নট বিং এবল টু ডেলিভার অন দ্য প্রমিসেস, স্পেশালি ইন কোয়ালিটি এডুকেশন। আমরা বলছি যে কোয়ালিটি এডুকেশন ইজ নেসেসারি এসডিজির জন্যই আমরা ফুলফিল করব, এটা কিন্তু ইভেন ক্রস কাটিং উইথ ক্লাইমেট মিটিগেশন, বাট দেন উই আর নট বিং এবল টু ডেলিভার বিকজ অফ মেনি প্রবলেমস। ওয়ান দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট প্রবলেম অ্যাপিয়ার্স টু বি দ্যাট উই হ্যাভ নট লুকড এট দ্য প্ল্যানস, উইচ টুক প্লেস ফ্রম 1974
plans have not been implemented, and then we are overlooking the fact that a lot of energy, a lot of thought has gone into the planning of human resources, but then still we are lagging behind in terms of building up capacity among women and among, like Dr. Sen explained yesterday, not only women, it's not only the mothers whom we got to look at, we've also got to look at the children, our future, and their nutrition. Ageness gulo very important, because amra jodi ekhon innovation er kotha boli, tahole we also need to look at innovation in terms of not only skills and development, also in terms of new avenues of research, which could be even in food products, from say maybe seaweed, etc. So amar kache jeta mone hocche seta hocche je we've got to think out of the box. Moreover, all the time we are being told that climate change er karone we've got to be ex ante, or we've got to be forward looking adaptation. But why is it that although we are adapting, we are being told that we are resilient, we are being told to even continue to be resilient, but there is nothing forthcoming from the global arena? The global global agenda is not there for mode 4. There is no migration to foreign countries. So what is happening is that we are talking, there is a global macroeconomic global economy, and there is a global decision, but our decisions are not merging with those decisions. So there is a gap. Now there is a gap at that level, there is a gap at the country level of what is required. There's a mismatch. We have skills, but we are not matching it to the labor market. Thank you very much. Thank you very much, Anwar. May I now request Professor Salim Rashid for investing his 3 minutes. Thank you, sir. I think when I talk about policy, my first question is always to the policymaker, set us the orders of magnitude of the problem. And so if I am to pretend that I am going to be a policymaker, I want to set out what are my priorities in terms of items that need to be done. And while there are many good things that can be done, I think a government can only focus on 3 or 4. And these have to be chosen so that a primal directive towards these issues will help solve all the other problems. So one is always responsible for one's choices. And I will make mine right now. What is the primary economic factor that needs to be looked at? For me, it's land. Who is to set the path for this? The bureaucracy. It's unlike what the normal neoliberal or even the standard market people say. For me, the bureaucracy always frames the market, because economics is subordinate to law and law is subordinate to politics. The people who are intermediate are the bureaucracy, and unless the bureaucracy accepts the responsibility with rigor, this job will not get done. The third question is, in order to clarify that point, to say that you need a bureaucracy and that is central does not mean that the bureaucracy has to act. It is a very important part of knowledge to know what you can do and what you cannot do. The bureaucracy is extremely valuable, and because it is valuable, it should minimize its work. It should minimize its work so that when it does work, it is effective. Finally, the how. And the how, I have to say, it has to be decentralization. Everybody seems to have been in agreement on that. I will not add anything more. Thank you. Thank you very much. Ladies and gentlemen, the last slot has to belong to the DG, Mr. Morshed. But if he doesn't want to speak at this stage, he can delegate it to someone. But I would like him to speak. The final session. Thank you, Chairman.
three things come to my mind, actually, in terms of the priorities that I think are most needed, if not immediately in the near future. And those three things, the first I would say is impartial institutions. Because no matter how much we talk about inequality and lack of access and so on, I think the basic problem is to have a mechanism that is fair, that is deemed to be fair, that is based on merit and ability, and not on any other major consideration. So that, I think, is a big task. If we can ensure that, at least in some of the key institutions in our day-to-day lives, I think we will become a much happier nation. The second thing I think is very obvious, and I think we have talked about it more indirectly than directly, and that is our inability to implement major programs and projects. And I think we really need to have a very serious rethinking about where the critical issues lie in terms of how we can implement better. I know it's a complex area. If it could have been done easily, it would have been done. It obviously cannot be done that easily. But we have to find out a way around that problem. And the third thing that I think is extremely important, and going by the history of this country in terms of the progress that we've made so far, and I think one thing that is very critical is that we have to create opportunities for people, because we have seen that despite all the barriers and all the issues that we talk about, the structural constraints, so on and so forth, at the end of the day, people have responded very, very well, remarkably well, to whatever opportunities that we were able to throw at them. And so let us not doubt their ability to respond, but let us just create opportunities that they can take advantage of. Thank you, Chair. Thank you very much. Now I think we're well poised to listen to the erudition of one of the major policymakers of the government, Professor Shamsul. You have 15 minutes, sir. Thank you. Or even less. Yeah, sure. Hope I cannot surpass. শুভঅপরাহ্ন আমি ইংরেজিতে প্রস্তুতই আসলো আসলে বাংলায় বলতে চাচ্ছি কারণ রিকোয়েস্টও হচ্ছে একটু বাংলায় বলবেন সাংবাদিকদের দিক থেকে তো বাংলায় বলছি আমাদের আজকে শ্রদ্ধেয় চেয়ার আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি এবং আমার সুপ্রিয় অংশগ্রহণকারীগণ এবং পোডিয়ামে যারা আছেন বিশিষ্ট আলোচক বৃন্দ আমি গোলাপ দিয়ে একটু বলে নেই এই চমৎকার আয়োজনটি প্রত্যেক বছর বিআইডিএস আলমানাক করে থাকে এবং সেখানে তারা তাদের গবেষণার লব্ধ ফলাফলগুলো আলোচনা করে থাকে এবং যারা গবেষক প্ল্যানার তাদের জন্য মেসেজ দিয়ে থাকে বার্তা দিয়ে থাকে এবং সমাজের সচেতনতা সৃষ্টি করে থাকে সেই লক্ষ্যে এটি অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ তবে এই সমুদয় যে দুদিনের আলোচনা তার মধ্যে সবগুলো মাইক্রো ফোকাসের অবশ্যই সেগুলো গুরুত্বপূর্ণ কোন সেক্টর সাব সেক্টরকে বুঝতে তো কাজী ইকবালের উপস্থাপনাটি ছাড়ার ম্যাক্রো অ্যাসপেক্টে আমি খুব উপস্থাপনা পাইনি এটা আপনাদের অপরাধ নয় মানে আমার তৃষ্ণা যেটা চাওয়ার থাকে কারণ আমাকে আমার পেশাগত কারণে দায়িত্বের কারণেই সামষ্টিক অর্থনীতি নিয়ে আমাকে মোকাবেলা করতে হয় সে কারণে আমি অনেক বেশি আকাঙ্ক্ষিত থাকি যে মনিটারি পলিসির ইফেক্টিভনেস দেখা বা ফিনান্সিয়াল মার্কেটের দুর্বলতাগুলো দেখা কিংবা ট্রেডের যে সমস্যাগুলো এই মুহূর্তে ম্যাক্রো ফান্ডামেন্টালসগুলো কি দুর্বলতা কোথায় এই জাতীয় আলোচনা আমি উপভোগ করি এবং আমার প্রয়োজনও হয় তো সেক্ষেত্রে আজকে পোডিয়ামে যারা আছেন চমৎকার হবে আমি ডক্টর জাহিদ হোসেন অত্যন্ত কি বলবো একজন দক্ষ ইকোনমিস্ট
ডক্টর জাইদ সাত্তার এম এ তাসলিম এম এ তাসলিমের কোনো লেখা আমি বাদ দিই না আমার চোখে পড়লে যেখানে এটা প্রকাশিত ফিনান্সিয়াল এক্সপ্রেস বা কোথাও তার যুক্তিসঙ্গত বিশেষ করে ম্যাক্রো ইকোনমি নিয়ে আলোচনা করে থাকেন সেটা একটি অন্যতম কারণ ডক্টর মাহমুদ তারেক তিনিও ফিনান্স মিনিস্টার চালিয়েছেন অত্যন্ত দক্ষতার সঙ্গে এখন একটা সরকারি প্রতিষ্ঠানে উনি রেক্টরের দায়িত্ব পালন করছেন তো এই আলোচনাগুলো আমার যে তৃষ্ণার কথাটি বললাম সেটি অনেকটা মিটিয়েছে অবশ্যই তো এর মধ্যে যারা ম্যাক্রো বিষয়ে আলোচনা করেছেন যে নির্দেশনাগুলো দেখিয়েছেন ডক্টর তাসলিম ডক্টর জাহিদ হোসেন আমাদের ডক্টর জাইদি সাত্তার এবং সর্বশেষ আমাদের বিনায়ক সেন বা অন্য যারা অংশ নিলেন বা সালিম রশিদ কোথাও দূরত্ব অর্থ কিছু নেই বিভিন্ন লেন্সে তারা বিভিন্ন সমস্যাগুলো দেখেছেন সামষ্টিক অর্থনীতির এবং এগুলি খুবই আমি মনে করি এখানে বিতর্কের সুযোগ নেই অত্যন্ত জ্ঞানলব্ধভাবে তারা সেগুলি উপস্থাপনা করেছেন আমি বিআইডিএসকে আবারও ধন্যবাদ দিই এর জন্য যেটি আয়োজন করছে আলমানাক তাদের রুটিন ওয়ার্ক সেটা ঠিক আছে তার চেয়েও খুব বুদ্ধিদীপ্তভাবে তারা একটি সেশন রেখেছেন ক্লোজিং সেশন এবং দক্ষ ব্যক্তি দিয়ে সেটি হলো দি ডেভেলপমেন্ট আউটলুক কি মেসেজেস ফর দ্য নেক্সট গভর্নমেন্ট একটা গণনা আসছে নিশ্চয়ই সরকারি থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে আপনারা যেভাবে ভাবুন অনেকেই ভাবে এটা থিঙ্ক ট্যাঙ্ক সরকারের তো সে হিসাবে আলোচনাটি সামনে এনে আমি বলবো বুদ্ধিমত্তা পরিচয় দিয়েছেন এবং আলোচনা এই অর্থে আমি অত্যন্ত প্রাসঙ্গিকও মনে করি এবং ধরে নিয়ে এই সরকার যেটা আছে হয়তো যদি জিতে আসে তাহলে আপনাদেরকে বলতে পারি আমি মার্চ মাস থেকে অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার কাজে হাত দেব তো তেমন একটি মুহূর্তে বার্তাগুলি কিন্তু খুবই প্রাসঙ্গিক আমি বিআইডিএসকে ওই জন্যই ধন্যবাদ দিতে চাচ্ছি এবং আমরা দ্বিতীয় পার্সপেক্টিভ প্ল্যান 2022 থেকে 2041 জন্য দ্বিতীয় পার্সপেক্টিভ প্ল্যানটি তৈরি কাজে এগিয়ে যাচ্ছি ভিশন 2041 করেছি তো এখন অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা যার ভিত্তিতে চারটি পঞ্চবার্ষিক পরিকল্পনা হবে তেমন একটি প্রেক্ষাপটে বা তেমন একটি লগ্নে এই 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 টপিকটি আমি সেখানে বলছি অত্যন্ত বুদ্ধিদীপ্ত এবং প্রয়োজনীয়ভাবে এটা মেসেজটা দিতে পারলে সরকার জন্য খুব ইফেক্টিভ হবে তো এটি হলো আমার প্রাথমিক প্রতিক্রিয়া আমি একটু স্কিপ করি আসলে আমি যা বলতে চেয়েছিলাম সেটা একটু স্কিপ করে একটু কারণ আমার দুজন বিশিষ্ট বুদ্ধা ব্যক্তি আছেন তাদের কথা আমাদের শুনতেই হবে চেয়ার এবং চিফ গেস্ট দুজনেই থট প্রভোকিং কথা বলবেন আমরা আশা করি গাইডলাইন দেবেন আগামী দিনগুলোর জন্য আগামী সরকারের জন্য তো আমি সেই স্কুপটাই বেশি রাখতে চাই আমাদের যে বিষয়টা অবশ্যই অর্থনীতি তো কেবল অর্থনীতি নয় এটা পলিটিক্যাল ইকোনমি আমরা ডেমোক্রেটিক পলিটি অক্ষুণ্ণ থাকুক এবং এগিয়ে যাক এটা অবশ্যই চাইব আমরা জানি যে এক্সটার্নাল আনসার্টেনটি আছে ট্রেডের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল কোঅপারেশনের ক্ষেত্রে আমরা জানি যে ক্লাইমেট চেঞ্জ ইস্যুগুলো হ্যান্ডেল করার প্রচণ্ড রিস্ক রয়ে গেছে ডক্টর জাহিদ বলেছেন ফুয়েল প্রাইস বাড়তে পারেন এবং সেটা 2020 সাল নাগাদ গিয়ে আবার একটু পড়তে পারে তাছাড়াও আরো ফোরকাস্ট আছে যে একটা রিসেশন বোধহয় অন দ্য ওয়ে এরকম কিছু প্রক্ষেপণ কিন্তু রয়ে গেছে আন্তর্জাতিক মহলে সেটা হবে কিনা যায় না বা প্রক্ষেপণ আছে খুব দক্ষ ইকোনমিতে যে একটা রিসেশন আসতে পারে তো এমন একটি প্রেক্ষাপটে যেখানে ডক্টর জাহিদ বলেছিলেন যে আমরা মিডল ইনকাম ট্র্যাপে পড়ে না যাই পড়া যাওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না 27 বছর লেগেছে মালয়েশিয়া লোয়ার মিডল ইনকাম থেকে হায়ার মিডল ইনকাম কান্ট্রিতে পৌঁছাতে চীনের লেগেছে 25 বছর আমরা খুব দুঃসাহস দেখিয়ে এটাকে ধার্য করেছি 2030 মধ্যে আমরা উচ্চ মধ্যম আয়ের দেশে যাব নিম্ন মধ্যম আয়ের দেশে 12 বছরে তো এটি সেই অর্থে তো খুব উচ্চাকাঙ্ক্ষী তবে আগামী দিনের সরকার এই সরকার আসবে কিনা জানি না যদি আসে তা সে পথটি সুন্দরভাবে পরিকল্পিতভাবে সামনে নিয়ে এসছেন সে সামনে নিয়ে আসছেন বিদায় আপনাদেরকে বলতে পারছি যে 2041 পর্যন্ত একটি দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা প্রণয়নে হাত দিয়েছে ভিশন 2041 জিডি যেন কি অলরেডি করে ফেলেছে তার যে ম্যাক্রোইকোনমি ফ্রেমওয়ার্কটা সেটা তৈরি করেছে অর্থাৎ নাইলস্টোন টার্গেটগুলো আমরা স্থির করেছি মানে প্রধানমন্ত্রীও দেখিয়ে দিয়েছেন আমি এটা বলতে পারি যদিও সরকারের গৃহীত হওয়া যে কথা সেটা এখনো হয়নি মোটামুটি মোটা দাগে উনি মেনে নিয়েছেন যে এগুলো হতে পারে হবে তো
এই মিডল ইনকাম ট্র্যাপে যাতে না পড়ি তার জন্য কিন্তু সরকারের প্রস্তুতি আছে আমি এটা বলতে চাইব। এই সরকারের সময়ে গ্রোথ রেট গত এক দশক ক্রমান্বয়ে বাড়ছে, প্রত্যেক দশকে লাস্ট টেন ইয়ার্স একটা ইন্টেন্সিভ আরো গ্রোথ বেড়েছে, এবং সেই বেড়েছে এর একটি অনেক কারণ হয়েছে। একটি কারণ হলো সরকার সুন্দরভাবে পরিকল্পিতভাবে এগিয়েছে। 2002 থেকে 2009-10 পর্যন্ত উই এনজয়েড এ মানে কি বলবো এ প্ল্যান হলিডে পিরিয়ড অফ টেন ইয়ার্স মিসিং টু ফাইবার প্ল্যান্স। আমরা পোয়ারিশন স্টাডিতে গিয়েছিলাম, আমাদের বন্ধুবর জাহিদ হোসেন সাহেবের প্রতিষ্ঠানের পরামর্শে বা প্রেরণায় হয়তোবা সেই পিআরএসপিতে কিন্তু গ্রোথ টার্গেটটাও লেখা ছিল না, যেমন গ্রোথের সঙ্গে এমপ্লয়মেন্ট জড়িত, গ্রোথের সঙ্গে পোয়ারি রেকশন জড়িত। তো তেমন একটি খণ্ডিত পেপার নিয়ে কিন্তু আমরা 10 বছর মিস করেছি আমাদের প্ল্যান পিরিয়ড, হুইচ ওয়াজ ক্লিয়ার ভায়োলেশন অফ কনস্টিটিউশন। যেমন কনস্টিটিউশন 15 গতে বলা আছে বাংলাদেশ ফলো এ প্যাথ অফ প্ল্যান ইকোনমিক গ্রোথ, তো সেটা আমরা হারিয়েছি। তো যে কথাটা এখন বলতে চাচ্ছি সেটা হলো আমাদের প্রস্তুতি আছে, এই কথাটাই বলতে চাচ্ছি। যেহেতু আমি সরকারি এখানে একমাত্র ব্যক্তি, তো আর যেটি নীতি নির্ধারণের কিছুটা বক্তব্য, প্রস্তুতিটা হলো এরকম 2040-41 পর্যন্ত আমাদের ম্যাক্রো কাঠামো তৈরি আছে। আমরা আগামী 100 বছরের জন্য মানে এখন থেকে 82 বছরের জন্য একটা পরিকল্পনা গৃহীত হয়ে গেছে, সেটাকে জলবায়ু মোকাবেলা করার জন্য যে ধরনের প্রস্তুতি দরকার ওটাকে এক্সোজেনাস ভেরিয়েবল ধরে, আর এন্ডোজেনাস যেগুলো আমাদের যেগুলো নর্মাল আমরা গ্রোথ ইকুয়েশন বা আমরা জেনারেল ইকুইলিব্রিয়াম ব্যবহার করি, সেখানে কি নতুন এক্সোজেনাস ভেরিয়েবল আমরা ঢুকিয়ে দেখেছি গ্রোথকে কিভাবে প্রভাবিত করে। যদি ক্লাইমেট চেঞ্জ ইস্যুকে অ্যাড্রেস না করি তা গ্রোথ কি হবে, আর ক্লাইমেট চেঞ্জ ইস্যুকে অ্যাড্রেস করে যদি অ্যাডাপটিভ বা অভিযোজিত পথ অনুসরণ করি তাহলে গ্রোথ কি হবে। তো সেই জন্য বলে প্রস্তুতিটা ভালোভাবেই আছে, এখন সরকার আসবে কি না সে জনগণ বলতে পারে, ভোটাররা বলতে পারে, আসলে সরকার কিন্তু প্রস্তুত। আর অর্থনৈতিকভাবে প্রস্তুতিটা হলো এরকম, আমরা এসডিজির জন্য 2030 পর্যন্ত এসডিজিকে সপ্তম পঞ্চবার্ষিকে ভালোভাবে ইন্টিগ্রেট করেছি, কারণ দুটো একই সময় তৈরি হয়েছে। 2015 হলো আমাদের ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনার শেষ বছর, 16 হলো এসডিজি 2030 যেটা এজেন্ডা 2030 প্রণয়ন হয়েছে 2013 থেকে 2015 পর্যন্ত, সেই প্রণয়ন প্রক্রিয়ায় জড়িত ছিলাম। যাই হোক, 16 যখন আমরা সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা পাই আমরা 15টি এসডিজির মেইন গোলগুলাকে ওর মধ্যে আত্মস্থ করেছি, ইন্টিগ্রেশন করেছি। সব টার্গেট আমাদের প্রাসঙ্গিক নয়, যেগুলো প্রাসঙ্গিক সেগুলো প্রত্যেক সেক্টরে নিয়ে আসছি। আমরা দেখি যে একটা বই বের করে যে সপ্তম পঞ্চবার্ষিকার টার্গেট গোল আর এসডিজি টার্গেট কোন কোন পৃষ্ঠায় কিভাবে সংযুক্ত ওটা করেও আমরা একটা বই বের করেছি। যাই হোক, সরকারের জন্য একটি 5 বছরের এসডিজি বাস্তবায়ন পরিকল্পনা গ্রহণ করেছি, যেটা হলো ন্যাশনাল ওয়ার্ক প্ল্যান ফর ইমপ্লিমেন্টেশন অফ এসডিজিস। তো এই কথাগুলো বলছি যে ম্যাক্রো লেভেলে যা যা পরিকল্পনা প্রেক্ষাপটে যা হাতে নেওয়ার দরকার সেগুলি আমরা নিয়েছি। আমার মনে হয় একটা হলো ন্যাশনাল অ্যাকশন প্ল্যান, এসডিজি অ্যাকশন প্ল্যান নেওয়া হয়েছে, অষ্টম পঞ্চবার্ষিক কাজ হাতে ধরেছি, সেখানে বিআইডিএস এরও একটু সহায়তা চাব সরকারের বা প্ল্যানিং মিনিস্ট্রির আওতায় বিধায় এবং সরকার প্রতিষ্ঠান হিসাবে, বিশেষ করে কতগুলো রিসার্চ আমরা আবার অ্যাপ্রোচ পেপার আমরা তৈরি করতে চাইব প্রায় 25টি, সেখানে তাদের সহযোগিতা চাইব। তো এই অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা কাজে হাত দিচ্ছি, ডেল্টা প্ল্যান করেছি, বিশাল 2041 করেছি, তার মানে ম্যাক্রো প্ল্যানিং এর দিক থেকে যা যা করা দরকার সেটি প্রস্তুতি আছে। আর দুই হলো ইকোনমিক ম্যানেজমেন্টের দিক থেকে এফডিআই কে ড্র করার জন্য যা যা করার, 100টা আপনারা শুনেছেন স্পেশাল ইকোনমিক জোন, 30টা কাজ চলছে, ব্যক্তি পর্যায়ে ব্যক্তি খাতকেও ইকোনমিক স্পেশাল দেওয়া হচ্ছে, এই মনন লিমিটেড দেখবেন তারা তৈরি করছে তাদেরটা, জাপানিজদের দেওয়া হয়েছে, চাইনিজদের দেওয়া হয়েছে। তো এগুলো হলো যাতে ওই মিডল ইনকাম ট্র্যাপে না পড়ে যাই, ইনফ্রাস্ট্রাকচারে ইনডুকেশন যেগুলো আছে সেটা মিট আপ করার জন্যই পোর্টের কাজ, পায়রা পোর্টের কাজ দ্রুত এগিয়ে নেওয়া হচ্ছে। আমরা মেগা প্রজেক্টগুলো এখন প্রাধান্য দিচ্ছি এবং আগামী দিনগুলো হবে মেগা প্রজেক্টের যুগ বাংলাদেশে। এই ছোটখাটো এই এলজিইডির 50 মিটার সড়ক বা সেতু কালভার্ট এগুলোর প্রয়োজন হবে না, গ্রামীণ রাস্তাঘাট সব হয়ে গেছে, হাইয়েস্ট রোড ডেন্সিটি বাংলাদেশের। তো এখন যেটা আমরা চাইবো পাতাল রেলে যেতে চাইব, নদীর টানেল করতে চাইবো যমুনার নিচ দিয়ে,
আমরা আরো পানাবানবিক যদিও এটা খুবই ঝুঁকিপূর্ণ, এটা নিঃসন্দেহে অত খুশি হয়ে বলাও যায় না, তবু আমরা করেছি, প্রয়োজন আরো করতে হবে। তো আমরা এক্সপ্রেস হয়ে আমাদের করতে হবে, তো সেই মেঘা প্রজেক্টের যুগে যেতে থাকছে এই কারণে, যাতে ওই গ্রোথ রেটটা মানে অক্ষুণ্ণ থাকে, মোমেন্টাম যেটা হয়েছে সেটা যেন মোমেন্টাম থাকে। পিপিপি তে চেষ্টা করা হচ্ছে, প্রায় 30-35টা কাজ এগ্রিমেন্ট সব হয়ে গেছে, কাজ শুরু হবে, তাদের সঙ্গে বাইল্যাটারাল চুক্তি সরকারের হয়েছে এবং একটা ব্যাপক ক্যাপিটাল পিপিপি থেকে আসবে অবশ্যই। মাল্টিল্যাটারাল বাইল্যাটারাল ল্যান্ডিং, চায়নার সঙ্গে $22.5 billion চুক্তি হয়েছে যখন শি জিনপিং বাংলাদেশে আসে, $6 billion প্রমিস করে গিয়েছেন সিনজো অ্যাবে যখন বাংলাদেশে এসেছিল, ইন্ডিয়ার $5 billion। তো ওদিক থেকে ফাইন্যান্সিং বাংলাদেশে খুব একটা প্রবলেম হবে না। মূল প্রবলেমটা যেটা বলবেন সেটা হলো আমাদের ক্যাপাসিটির দিক থেকে অবশ্যই প্রবলেম আছে, আমাদের ইউনিভার্সাল ইনফ্রাস্ট্রাকচার এখনো আছে, কারণ অনেক কনজেশন, এর জন্য হাই ইকোনমিক কস্ট বিয়ার করতে হচ্ছে, কস্ট অফ ডুইং বিজনেস বেড়ে আছে, এই কারণে সেই জিনিসগুলো করতে হবে। তো আরেকটা যেটা করা হচ্ছে বিসিআইএম বাংলাদেশ চায়না ইন্ডিয়া মিয়ানমার যে ইকোনমিক করিডোর সেটি বাস্তবায়নের জন্য অগ্রসর হচ্ছে, আমরা বেল্ট রোড ইনিশিয়েটিভে বাংলাদেশ যোগদান করেছে, সব মিলিয়ে ম্যাক্রো এনভায়রনমেন্টটা কিন্তু হতাশাজনক নয় যদি আমরা বাস্তবায়নে একটু দ্রুততা আনতে পারি। তো এটি আর সর্বশেষ একটা বিষয় আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যেটা আমাদের এখানে প্রধান অতিথি আছেন প্রফেসর ওয়াহিদ মহাজের কথা বলতে ভালোবাসেন, এবং এটা যথার্থ যে ডেভেলপমেন্ট মিরাকল, বাংলাদেশ ডেভেলপমেন্ট মিরাকল বা পাজেল, এটা হলো কিভাবে, ট্রুথ বিহাইন্ড দ্য মিরাকল কি আসলে, ওর মধ্যে মিরাকল বলে কিছু নেই বা কি বলবো ঐশ্বরিক কোনো ব্যাপারও নেই, একেবারে বাস্তব কারণে যে ঘটনাটা ঘটেছে সেটা আমি একটু পড়তে চাই, আমি বলতে চাই কথাটা এইভাবে, উই হ্যাভ বিন হিয়ারিং প্লডিটস মানে প্রশংসা এবার বাংলাদেশের সাকসেস ইন ইকোনমিক অ্যান্ড সোশ্যাল ডেভেলপমেন্ট ওভার লাস্ট টু ডিকেডস অ্যান্ড এ হাফ, মেনি পয়েন্ট দিস সাকসেসেস অ্যাজ ডেভেলপমেন্ট পাজল অর ডেভেলপমেন্ট মিরাকল, যেটা আমাদের স্যার বলেন, ইন উইক গভর্নমেন্ট ইফেক্টিভনেস, এটা ওয়ার্ল্ড ব্যাংকের সংজ্ঞায়িত বাংলাদেশে ওইভাবে ওয়ার্ল্ড ব্যাংকে এটা দেওয়া আছে, উইক গভর্নমেন্ট ইফেক্টিভনেস নিয়েই এই সার্থক দলে এসে 7.5% বা 7% উপরে বা 7.86 যেটা বলি সেই গ্রোথ রেট আমরা অর্জন করেছি। ইন উইক গভর্নমেন্ট অ্যাজ অফ ওয়ার্ল্ড ব্যাংক হাউ সো বিগ ট্রান্সফরমেশন সোশ্যাল অ্যান্ড ম্যাক্রোইকোনমিক অ্যারিনা হ্যাজ টেকেন প্লেস ইন এ কোশ্চেন অফ ইজ এ কোশ্চেন অফ সার্চ অর রিসার্চ, অফকোর্স I think no miracle is behind, though one can guess puzzled seeing the successes comparing the comparator countries around us. Another death rate je pore gelo cholera to onek lok mara jeto diarrhea low cost solution ra sar shobdo ta byabohar koren Wahiduddin Mausar je low cost solution amader ke dekhiyeche amader gene ke byabohar khadder moddhe diarrhea hole shishuder rokkha korche এটা এসছে কোথা থেকে, এটি কিন্তু আপনি আপনি আইসিডি এর একটি আবিষ্কার স্যালাইন ওয়াটার, যে এটি আবিষ্কার হলো লোকাল সলিউশন, হাজার হাজার লক্ষ লোক কলা গ্রামকে গ্রাম শেষ হয়ে যেত, সেটি কিন্তু বন্ধ হলো। আমরা ফর্টিফাইড রাইস করলাম, আমরা আমাদের মনোক্রপ কালচার প্রায় রাইস 70% জমি জড়িত ছিল, এখন প্রচুর শাকসবজি সারা বছরব্যাপী হচ্ছে, এটা ফ্রুটস প্রচুর বাংলাদেশে আসছে, এটি এমনি এমনি আসে নাই, কিন্তু এটা বিড়ি বাড়ি বাংলাদেশের যে ন্যাশনাল এগ্রিকালচার রিসার্চ সিস্টেমের 10টি প্রতিষ্ঠান তারা গবেষণা করে এই ফলাফলগুলো বের করেছেন, বাউকুল আপেলকুল এ কিন্তু গবেষণার ফলাফল, আর এটা তো হলো গবেষণার দিক থেকে, এবং বিড়ি বাড়ি এটা জানেন যদিও জিন আমরা নিয়ে আসি ইরি থেকে, বাট 65টা রাইস ভ্যারাইটি এরা বের করেছে, এটা গবেষণার ফলে কিন্তু এটা হয়েছে, গবেষণার ফলে আছে মাছ চাষে দেশে স্বয়ংসম্পূর্ণ, 12 কোটি পিস ডিম আমরা তৈরি করছি কমার্শিয়ালি। তো এগুলো করার পিছনে কিন্তু ওই গবেষণা আর ইনোভেশনের বিরাট সুযোগ ছিল। আজকে যে এক্সপোর্টের কথা বলছি এটাও কিন্তু একটা ইনস্টিটিউশন, একটা বেস্ট বিজনেস কেস আমরা ডেভেলপ করেছি, এটা ইনোভেটিভ বাংলাদেশের জন্য, শত শত এনজিও কাজ করছে ইনক্লুডিং গ্রামীণ ব্যাংক, এটাও কিন্তু আমাদের একটা ইনোভেটিভ মডেল উই ডেভেলপ হিয়ার। সো আমি শেষে যে কথাটি বলতে চাইবো, আসলে এই সব কিছুর পেছনে কোনো ঐশ্বরিক ব্যাপার ছিল বলে মনে হয় না, কোনো জাদু নেই, ম্যাজিক ওয়ান্ড যেটা সেটা হলো গবেষণা আর ইনোভেশন, হাইয়েস্ট অ্যামাউন্ট ওখানে অ্যালোকেট করতে হবে, এবং তার জন্য প্রাসঙ্গিক তখন আসবে যে ম্যান পাওয়ার কি, তখন
হিউম্যান রিসোর্স ডেভেলপ অবশ্যই করতে হবে, কোয়ালিটি এডুকেশন প্রয়োজন হবে, সর্বাধিক গুরুত্ব দিতে হবে রিসার্চ আর ইনোভেশন। এবং এই কারণে এই গবেষণার যে গতিশীলতা, এই উন্নয়নের যে গতিশীলতা, সাস্টেনেবিলিটি এন্ড মোমেন্টাম ধরে রাখতে এটা কিন্তু বিকল্প নেই। আমাদের মিরাকলের পিছনে যে কারণগুলো সেই হাতগুলোকে অবশ্যই শক্তিশালী করতে হবে। সো আই আজ বিআইডিএস হামলি, প্লিজ এক্সটেন্ড ইউর কোঅপারেশন। এখন আমার বিআইডিএস কাছে আসি, ইন প্রিপেয়ার আওয়ার এইথ ফাইভ ইয়ার প্ল্যান, পার্টিকুলারলি প্রোভাইডিং আস রিসার্চ সাপোর্টস, উইল প্রোভাইড মানি নট ফ্রি অফ কস্ট, সাপোর্টস থ্রু প্রিপারেশন অফ দ্য অ্যাপ্রোচ পেপার ফর দিস ফ্ল্যাগশিপ ডকুমেন্ট। আমাদের একটা সুবিধা হলো ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা করেছি, 30টি পেপার নিয়েই জয়েন্টলি বিআইডিএস সঙ্গে আমরা এটাকে বই আকারে বের করে ফেলেছি, অথরদের নাম দিয়েই, কারণ এর ডকুমেন্টেড থাকুক। সেভেন প্ল্যানে তাই করেছি আমরা, সোশ্যাল প্রোটেকশন বাংলাদেশে প্রথমবার স্ট্র্যাটেজি তৈরি করেছি, 10টি পেপার নিয়ে একটা বই বের করেছি, মানে ওই রিসার্চ পেপারগুলো নিয়ে। আমরা 26টি রিসার্চ করিয়েছি ডেল্টা পান করতে, বই বেরিয়ে গেছে বলিও মানে সকল অর্থদের ওগুলো নিয়ে একটা ডকুমেন্ট ইনস্টিটিউশন মেমোরি থাকুক, আর এত সুন্দর সুন্দর রিসার্চ কেন হারিয়ে যাবে। তো ওই কাজগুলো আমি বলবো যে আমি মেট্রিকুলাসলি এই জিনিসগুলো লক্ষ্য রাখি, ডকুমেন্টেশনটা, আর এইভাবে প্ল্যানারও একটা সুন্দর ডকুমেন্টেশন হবে। আমরা বেশ রিসার্চ আছে বাংলাদেশ দেশের দেশের বাইরে অ্যালোর করব পার্টিসিপেট করার জন্য, তো সেই ক্ষেত্রে বিআইডিএস আমাদেরকে সহায়তা করতে পারে সমগ্র দায়িত্বটা নিয়ে, অথবা তারা ইন্ডিভিজুয়ালি পার্টিসিপেট করে যেভাবে আমাদের সঙ্গে সুবিধা হয়। তো আমি আর কথা বাড়াই না, প্রায় 15 মিনিট শেষ হয়ে গেছে, আমি আমার বক্তব্য এখানে শেষ করতে চাই। আমি এই অনুষ্ঠানটা খুবই উপভোগ করেছি, আর উপভোগ একটু বাকি আছে দুজন বক্তা, আশা করি আমার যে তৃষ্ণা ম্যাক্রো ইকোনমিয়া শোনা সেটি পূর্ণ হবে। আমি আমাদের আলোচকদের জ্ঞান আলোচনা ধন্যবাদ জানি, আপনারা শুনেছেন মনোযোগ দিয়ে। আপনাদেরও কোনো পরামর্শ থাকলে ভবিষ্যতে আপনারা আমার সঙ্গে দেখা করবেন, যোগা করে প্ল্যানিং করে আসবেন, যোগাযোগ রাখবেন। প্রচুর প্রকাশ, 73টি প্রকাশনা হয়েছে 2009 থেকে আমি যোগদানের পরে, হোয়াইট আই কল নলেজ প্রোডাক্টস, এগুলো আপনারা নিতে পারেন। এইচডিজিতে বের করেছি এই পর্যন্ত 8টা, এনডিজিতে করেছি 18টা রিপোর্ট আমি আসার পরে, এর আমি আসার আগে 3টি হয়েছিল। তো যাই হোক, আপনাদের সকলকে ধন্যবাদ, বিআইডিএসকে আরেকবার ধন্যবাদ দেই আমাকে বিশেষ অতিথি করার জন্য, ধন্যবাদ। Now the moment we have been waiting for, Professor Wahiduddin Mahmud. শ্রদ্ধা ডক্টর ফরাশুদ্দিন, ফরাশ ভাই আমার, মঞ্চে উপস্থিত সবাই আমার অত্যন্ত নিকট বন্ধুবান, যারা সামনে আছেন বিআইডিএস এর সহকর্মী, এরাও আমার খুব অত্যন্ত নিকট মানুষ, আর অন্য যারা আছে তাদের মধ্যে অনেকেই আমার ছাত্রছাত্রী আছে, আমি ইতিমধ্যে জানি, এবং প্রেসের লোক আছে। আমি প্রথমেই মুর্শেদকে, সে আমার ছাত্র মুর্শেদকে ধন্যবাদ জানাচ্ছি যে এই এটা তৃতীয় বছর আলমানাক হচ্ছে, এটি অত্যন্ত ভালো উদ্যোগ। অর্থনীতিবিদদের সমস্যা হলো যে তারা টেকনিক্যাল বিষয় নিয়ে নিজেরা নিজেরা প্রতিনিয়ত আলোচনা করতে থাকে, একজন আরেকজনকে বাহবা দেয় বা ক্রিটিসাইজ করে, কিন্তু পলিসি মেকার বা সাধারণ মানুষের কাছে এটা পৌঁছে দেওয়া, এটা যে না হলে যে এই রিসার্চ এর কোনো মূল্য নেই সেটা অনেক সময় আমরা নিজেরা বুঝি না, সে কারণে এই উদ্যোগটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি। আজকের বিষয় যেটা আগামী সরকার, আফগানি সরকার প্রথম দায়িত্ব কি হবে বা মধ্যমেয়াদী দায়িত্ব কি হবে, এটা প্রথমেই আবার অর্থনীতির তত্ত্বেই ফিরে যাই, ঢেকি কোথায় গেল ধান বাঁধে, যে অর্থনীতির একটা তত্ত্ব আছে পলিটিক্যাল ইকোনমি, সেটা হলো যে যে কোনো সরকারই 5 বছরের সরকারের মেয়াদ হলো গণতান্ত্রিক সরকারের, শেষের দিকে এসে কিছু কিছু কাজ করতে হয়, সেটা আবার পরবর্তী নতুন সরকার আসলে আবার নতুন উদ্যমে সেগুলো কিছুটা আবার শুদ্ধে নেয় বলবো না, বা একটু অন্যরকম করে শুরু করতে হয়, এবং এটাকেই আমরা বলি বা এটা ম্যাক্রো ইকোনমিক্স এর জিনিস, এটাকে বলি আমরা পলিটিক্যাল বিজনেস সাইকেল, রাজনৈতিক বাণিজ্য চক্র। দু একটা উদাহরণ দিই, যে এই যে কিছুদিন কয়েকদিন কয়েক সপ্তাহ ধরে বা তড়িঘড়ি অসংখ্য প্রকল্প পাস হচ্ছে এনইসিতে, এই প্রকল্পগুলো অবশ্যই যে
এর তাৎপর্য আমরা বুঝতে পারি সামনে ইলেকশন অনেক দাবি দেওয়া আছে এগুলো এই এতগুলো প্রকল্প নতুন প্রকল্প এগুলোর অর্থায়ন কোথায় হবে আমি সেগুলোও বোধ হয় খুব দেখা হয়নি নতুন সরকার যখন আসবে তখন তাড়াতাড়ি করে তারা এই প্রকল্পগুলো বোধ হয় আবার পুনর্মূল্যায়ন করবে এর অর্থায়ন কী হবে সেগুলো দেখবে আর কি হল যে বা সেদিনই আমরা বলছিলাম যে বাংলাদেশে আমরা দারিদ্র হার কমে যাচ্ছে এটা তো অত্যন্ত আমাদের জন্য ভালো জিনিস এবং আমরা এমডিজির গোল এ ব্যাপারে পূরণ করেছিলাম তবে যেহেতু আমরা মধ্যম আয়ের দেশে যাচ্ছি জীবনযাত্রার মান উন্নত হচ্ছে কাজে দারিদ্র সীমার যে হার সেই হারটা তো আমাদের এর সাথে সাথে একটু বাড়াতে হবে আমাদের মধ্যম আয়ের উপযোগী করতে হবে আমার সাথে সেদিন আমাদের মন্ত্রী মহোদয় মান্নান সাহেব ছিলেন সাথে সাথে বললেন যে অবশ্যই এটা তো খুবই যুক্তিসঙ্গত কথা বাংলাদেশের এটা আমাদের মান মর্যাদার বিষয় তবে ইলেকশনের পরে নির্বাচনী ব্যয় একটু বাড়বে তাতে তো এমনিতেই ডক্টর জাহিদ হোসেন বলেছে যে যদিও আমাদের ম্যাক্রো ইকোনমিক বেশ স্টেবল আছে তবু মূল্যস্ফীতি একটু উপরের দিকে এবং আমাদের বৈদেশিক লেনদেনের একটু টানাপোড়ন দেখা দিয়েছে এই প্রথমবারের মতো আমাদের রিজার্ভ কমিয়ে এনে বা বিদেশ বিনিময় টাকার বিনিময় হার সাপোর্ট করতে হচ্ছে এতদিন করতে হয়নি এই প্রথম করতে হচ্ছে আমার ধারণা যে ভবিষ্যতে কিন্তু আমরা একটা পর্যায়ে যাচ্ছি তখন এই এই বৈদেশিক লেনদেনের কিছুটা টানাপোড়ন কিছুদিন থাকবে তার কারণ তৈরি পোশাকই বলি আর রেমিটেন্স থেকে অর্থ আসাই বলি সেগুলোর প্রবৃদ্ধির হার কিছুটা কমে যাচ্ছে সেক্ষেত্রেও একটা বিবেচনা আছে এটা যদি বা আপাতত এটা জাহিদ হোসেন যেটা ইঙ্গিত করেছেন এটা রিজার্ভ থেকে দিয়ে টাকার মান বা ডলারের দাম ধরে রাখা হচ্ছে কিন্তু নতুন সরকার আসলে হয়তো এটাকে যুক্তিসঙ্গত করার জন্য একটু বাজারমুখী করে ডলারের দাম আর একটু বাড়তে দিতে পারে এটাও ওই বাণিজ্য চক্র রাজনৈতিক বাণিজ্য চক্রের বিষয় এগুলো খুব বড় বিষয় নয় তা মূল্যস্ফীতির বিষয়ে খুব সম্ভবত আমাদের এই পরিসংখ্যানটা নিয়ে বা নতুন সরকারের আরেকটি বিষয় হলো এই পরিসংখ্যানগুলোকে আরেকবার একটু দেখে এগুলোকে শুধু মূল্যস্ফীতি না জাতীয় আয়ের পরিসংখ্যান এগুলোকে একটু আরো যাতে বিশ্বাসযোগ্য হয় মানুষের কাছে আজকাল IMF এবং ওয়ার্ল্ড ব্যাংক এ নিয়ে খুব মাথা ব্যথা করে না কারণ তাদের খুব শক্তি একটু কমে গেছে কিন্তু ট্রেডিং এজেন্সি যেগুলো আছে S&P স্ট্যান্ডার্ড এন্ড পুয়ার এরা কিন্তু আমাদের ওই পরিসংখ্যানগুলো ইদানিংকালে খুব মনোযোগ দিয়ে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখছে আমাদের গ্রোথ রেটগুলো এবং মূল্যস্ফীতিগুলো এই ব্যাপারে আমাদের আমি বলছি না আমাদের কোনো আমরা আমাদের পরিসংখ্যানগুলো দুর্বল বা ইচ্ছা করে কোনো এতে কারসাজি করা হয় কিন্তু এগুলো আরও বিশ্বাসযোগ্য করার নতুন সরকার আসলে করা করলে ভালো হবে এখন আমি একদম মোটা দাগের বিষয়ে আসি সেটা হলো আমাদের এতদিনের সরকারগুলো এখনকার বিশেষ করে 10 বছরের সরকার তার আগের সরকারগুলো যেভাবে বাংলাদেশকে উন্নয়নের দিকে নিয়ে গেছে ডক্টর শামসুল আলম আমার কথা বলেছেন যে উন্নয়নের বিষয়ে তত্ত্ব উন্নয়নের বা রোল মডেল এগুলোর কথা বলা হচ্ছে এখানে যা হয়েছে মোটা দাগে সেটা হলো যে কারণে একে বিষয় বলা হয় সেটা হলো যে আমাদের সরকারগুলো একদিকে পুরো রাজনীতি হলো বা রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় অন্যায় সুযোগ সুবিধা বিতরণের উপর ভিত্তি করে এই আমাদের রাজনীতিকে অস্বীকার করা কোনো উপায় নেই প্যাট্রোনেজ পলিটিক্স অ্যান্ড রেন্ট সিকিং সেটার সাথে সাথে আমাদের সরকারগুলো কিন্তু সত্যিকার কল্যাণমুখী কল্যাণমুখী ডেভেলপমেন্ট উন্নয়নের জন্য যে ওয়েলফেয়ার ডেভেলপমেন্টাল স্টেট সেই ধারণাও কিন্তু বহন করেছে এবং এই দুটো একত্রেই অর্জিত হয়েছে সেটাই তো বাংলাদেশের প্যারাডক্স এখন সেটা
আমার মনে হয় এখন সময় এসেছে নতুন সরকার আসলে এটা একবার পুনর্বিবেচনা করে দেখতে হবে। এতই যদি সহজ হতো যে একদিকে রেন্ট সিকিং অব্যাহতভাবে চলতে থাকবে, বিদেশে পুঁচি পাচার হতে হবে, এলিটরা খুব খুশি আছে, অন্যদিকে দারিদ্র দূর হচ্ছে, কাজে দরিদ্ররাও খুশি হচ্ছে, এত সহজ তো অর্থনীতি না। একসময় না একসময় আসবে যখন এর মল ঘুরতে হবে। তার কতগুলো কারণ আছে, আমি খুব সংক্ষেপে বলছি। একটি হলো যে এই যে প্যাট্রনেজ পলিটিক্স, দুর্নীতি অনিয়মের, এটা যদি প্রাতিষ্ঠানিক যেই প্রতিবন্ধকতাগুলো যেগুলো এই যে জবাবদিহিতার এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যেগুলো দিয়ে দুর্নীতি অনিয়মকে প্রতিরোধ করা হয়, এগুলো একবার যদি বা দুর্বল হয়ে যায় এবং এটা তখন বাড়তেই থাকে এই অন্যায় অনিয়ম, এগুলোকে তখন আর ঠেকিয়ে রাখা যায় না। এটাকে অর্থনীতিতে বা ইনস্টিটিউশনাল ইকোনমিক্সে এটাকে পাথ ডিপেন্ডেন্স বলে। পাথ ডিপেন্ডেন্স হলে একবার এগুলো শুরু হলে সরকার চাইলেও সহজে কিন্তু এগুলোকে আবার ব্যাংকিং কার্ড, ফরাজ ভাই খুব ভালো করে জানেন, ব্যাংকিং কার্ড একসময় অনেক চেষ্টা করে বিশেষ করে প্রাইভেট ব্যাংকিং খাতকে অনেক নিয়মানুবর্তিতার ভিতরে আনা হয়েছিল, কিন্তু যে কোনো কারণেই হোক এটাতে আবার অনিয়ম ঢুকেছে এবং এটা খুব দুঃখজনক যে আমাদের ব্যাংকিং খাত, বেসরকারি খাতের ব্যাংকিং খাত অনেক দূর ভালোভাবে অগ্রসর হয়ে ইদানিংকালে কেন আবার এই খেলাপি ঋণ এবং অনেক অন্যায় দুনিয়ম অনিয়মের শিকার হতে যাচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম যে এই চায়নায় একটা প্রবাদ আছে যে তুমি যদি যে পথে যাচ্ছ এগুচ্ছ, এটি হলো পাথ ডিপেন্ডেন্স এর চাইনিজ প্রবাদ অনেক আগেই বলে গেছে যে যে পথে যাচ্ছ সেই পথ না বদলালে সেই দিকেই যেতে থাকবে, এটাই হলো পাথ ডিপেন্ডেন্স। কাজেই এখানে একটা সময় আসবে যখন আমরা এখানে ওই ইনস্টিটিউশনাল প্রতিবন্ধকতাগুলোকে শক্ত করার প্রশ্ন উঠবে। এটা ব্যাংকিং খাতের জন্য বিশেষভাবে প্রযোজ্য, ব্যাংকিং খাতের সাথে বিদেশে পুঁজি পাচারের বিষয়টি আছে। এই হলো একটা কারণ যে কারণে পথ পরিবর্তনের প্রয়োজন হবে। আরেকটি কারণ প্রফেসর শামসুল ইসলাম বলে গেছেন, সেটা হলো যে আমাদের এখন এতদিনের যে কম বিনিয়োগে বেশি সুফল এই সুযোগটা আস্তে আস্তে কমে যাবে, যে এটা সামাজিক খাতে, সামাজিক খাতে স্বাস্থ্য শিক্ষা খাতে যেমন আমরা ওই লো কস্ট সলিউশন কম খরচের সমাধানগুলো ইমিউনাইজেশন, শিশুদের টিকাদান বলুন, খাবার স্যালাইন বলুন, এগুলো দিয়ে শিশু মৃত্যু কমাতে পেরেছি। এরপরে শিশু মৃত্যু কমাতে হবে কিন্তু হসপিটালে যেতে হবে, অনেক ব্যয়বহুল খরচ করতে হবে। এছাড়া আমরা যদি এই সামাজিক খাতে শিক্ষার গুণ এবং শিক্ষার গুণগত মান এবং স্বাস্থ্যের আরো স্বাস্থ্য খাতের আরো উন্নতি অব্যাহত রাখতে চাই, তাহলে পাবলিক সেক্টরের সরকারি ব্যয় বাড়াতে হবে। এবং আমার মনে আছে যে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ডক্টর শামসুল, আমার মনে আছে যে শিক্ষা এবং স্বাস্থ্য খাতের এডিশনাল ব্যয় কোথা থেকে আসবে সেখানেই কিন্তু রাজস্বের সাথে আয়ের সাথে ব্যয়ের মিল ছিল না এবং একটা একটা গ্যাপ সেখানে রয়ে গিয়েছিল শেষ পর্যন্ত। সেটার কারণ হলো তখন দেখাতে হয়েছিল রাজস্ব খাতে আয় অনেক বাড়াতে হবে, কিন্তু সেটা অনেকে উল্লেখ করেছে যে এখন কিন্তু আর সেই স্বল্প ব্যয়ের সুবিধাগুলো নাই বলে শেষ পর্যন্ত কিন্তু এখন আমাদেরকে রাজস্ব খাতের আয় বাড়ানোর জন্য, এটাও সুশাসনের বিষয়, কর ফাঁকি এবং অন্যান্য বিষয়ে যেগুলো আমাদের কর ব্যবস্থার ফাঁকি ঝুঁকি আছে সেগুলোর দিকে মনোযোগ দিতে হবেই। আরেকটি কারণে বিনিয়োগের খরচ বাড়বে, সেটা হলো যে এখন থেকে আমাদের এসডিজি বাস্তবায়ন শুরু হয়েছে। এসডিজি বাস্তবায়ন মানে কি? মানে হলো যে এখন থেকে নগরায়ন এবং শিল্পায়নের ইতিমধ্যেই এটা করা উচিত ছিল যে আরো অনেক বেশি ভারসাম্য, পরিবেশগত ভারসাম্য রক্ষা করতে হবে,
পরিবেশগত ভারসাম্য রক্ষা করে যে ধরনের শিল্পায়ন হয় সেটা খরচ কিন্তু বিনিয়োগ খরচ কিন্তু বাড়ে। এই যে ট্যানারিকে এখান থেকে হাজারিবাগ থেকে ওখানে নেওয়ার পেছনে অসুবিধা কি ছিল? অসুবিধা ছিল আরো বেশি বিনিয়োগ করতে হবে বিকজ পরিবেশ রক্ষার জন্য। এটা সবক্ষেত্রে ইটের ভাটা, এটা এখনো প্রযুক্তি আছে যে প্রযুক্তিতে ইটের ভাষাটা দূষণ হবে না। ইটের ভাষা দিয়ে কিন্তু ঢাকা শহরের এক তৃতীয়াংশের বেশি বা হাফ অর্ধেক দূষণ হয় সেখান থেকে। এটা তো উন্নত প্রযুক্তি আছে, সেই প্রযুক্তিটা খরচ বেশি বলেই সেটা বাস্তবায়ন সম্ভব হচ্ছে না। এবং এই যে ডক্টর শামসুল আলম ডেল্টা প্ল্যান বানিয়েছেন, কত সুন্দর প্ল্যান, এবং এটা আমাদের করতেই হবে। 100 বছরের প্ল্যান, আরো তো অনেকগুলো প্ল্যান 15 বছরের 30 বছরের অনেক করা হবে। এই সবগুলোতে এবং এসডিজিতে পরিবেশের ভারসাম্য রক্ষা একটা পরিকল্পনা থাকতেই হবে। এবং এই পরিকল্পনাগুলি যেহেতু অবকাঠামোগত পরিকল্পনা, এগুলো দীর্ঘমেয়াদী হতেই হবে, তার কারণ একবার ভুল হয়ে গেলে আর এর থেকে পেছানো যায় না। সেটা তো ভালো কথা, করতে হবে, কিন্তু সেটা শুরু করতে গেলে তার মধ্যে কিন্তু বাস্তবায়ন তো কিছু দেখাতে হবে। সেখানে সুশাসনের একটু প্রশ্ন আছে, সেটা হলো এই মুহূর্তে যদি আমি আমার নদী বন পাহাড় অঞ্চল এগুলার যা কিছু অবশিষ্ট আছে সেটাই রক্ষা করতে না পারি, তাহলে 100 বছরের পরিকল্পনা কি করে লাভ হবে কি করে? কাজেই শুরুটা তো এক জায়গায় করতে হবে, তাহলে তো 100 বছরের পরিকল্পনা ফলপ্রসূ হবে। আর আরেকটি হলো যে আমাদের উৎপাদনশীলতা, একদিকে হলো আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যে নতুন শ্রমশক্তি এদেরকে উৎপাদনশীল করতে হবে। উৎপাদনশীল করার মানে হলো যে তাদের প্রশিক্ষণ এবং প্রযুক্তিগতভাবে আর একটু উৎপাদনের উন্নয়ন প্রয়োজন হবে আমাদের দেশে। বা এই যে আমাদের মাথাপিছু জিডিপি অনেক হারে বাড়ছে, কিন্তু শ্রমিকদের উৎপাদনশীলতা বাড়ছে না বলেই তো মজুরি বাড়ানো যাচ্ছে না, এবং মজুরি বাড়ছে না অথচ পার ক্যাপিটা ইনকাম জিডিপি বাড়ছে, তার মানেই হলো বৈষম্য তৈরি হচ্ছে। এটা তো একদম সোজা কথা। পিকেটি, পিকেটির আগের কথা নামটা কি, টমাস পিকেটি, বা উন্নত দেশের জন্য যে থিওরি দিয়ে গেছে সেটা আমাদের দেশে এখনই হচ্ছে যে জিডিপি বাড়ছে, প্রবৃদ্ধি বাড়ছে, কিন্তু যেই প্রযুক্তি দিয়ে হচ্ছে সেখানে তাদের শ্রমিকদের উৎপাদনশীলতা বাড়ছে না বলে। এই যে শ্রম এখন শ্রমিকদের উৎপাদনশীলতা না বাড়িয়ে কম মজুরি দিয়েই যদি আমাদের রপ্তানি খাতের শিল্পগুলোর বিশ্ববাজারের প্রতিযোগিতাশীলতা রাখতে হয়, এটাই যদি একমাত্র উপকরণ হয় কম মজুরি, তাহলে তো এই শিল্পায়ন দিয়ে দারিদ্র দূর হবে না, বিশেষ করে যখন আমরা দারিদ্রের সীমাকে একটু উপরের দিকে টানার কথা বলছি। আর হলো ফারাজ ভাই, আপনার জন্য একটি কথা বলবো যেতে কথা আপনি সবচেয়ে বেশি বুঝবেন, অনেক কারণে বিদেশে আপনি আমাদের অনেক মেধার পরিচয় পেয়েছেন। আমি জানি গত বছর তো আপনি মোহাম্মদ জাহিদ হোসেনের প্রিন্সটনের বাংলাদেশের অধ্যাপক, যিনি প্রিন্সটনের বাংলাদেশের ফুল প্রফেসর ফিজিক্সের, যিনি আমাদের এই স্কুল থেকে পড়ে গেছেন ধানমন্ডি বয়েজ স্কুল থেকে, এবং ফিজিক্স ওয়ার্ল্ডের অধিকাংশ মানুষ জানে তিনি ভরহীন উনি আবিষ্কার করেছেন, তার অধীনে অনেক দেশের অনেক ছাত্ররা এখন কাজ করছে। ফিজিক্স ওয়ার্ল্ডে সবাই জানে ভবিষ্যতে তিনি নোবেল প্রাইজ পাবেন, বাংলাদেশের কয়জনে সেটা জানে, বাংলাদেশ সরকারই বা খুব অভিভূত আছে এ সম্বন্ধে। এই কথা তো এই জন্য বলছি যে আমরা আমাদের প্রবৃদ্ধিকে দ্বিতীয় ধাপে নিতে হলে একদিকে যে এই শ্রমিকদের প্রশিক্ষণ বাড়াবো এবং কথা বলে আমাদের উৎপাদন উদ্ভাবন শীল হতে হবে, আরো নতুন নতুন উদ্ভাবন করতে হবে, সেটার জন্য তো আমাদের মেধা লালন করতে হবে। বিদেশে আমাদের এখনই অনেক মেধা আছে, দেশের ভিতর মেধা আছে, সেই মেধার মূল্যায়ন করতে হবে, মেধা তৈরি করতে হবে এবং মেধার ব্যবহার করতে হবে।
আমাদের বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বিভিন্ন যেখানে মেধার প্রয়োজন হয় বিভিন্ন জায়গায় অর্থনীতিতে শিক্ষা প্রশাসনে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের প্রশাসনে সেখানে রাজনৈতিক বিবেচনাতে যে কোনো সরকারই তাদের কিছুটা রাজনৈতিকভাবে তাদের সঙ্গে আছে এ ধরনের মানুষকেই তো সেই সব পদে পদায়ন করবেন কিন্তু সেটা তো করবেন অন্তত কিছুটা মেধার বিচার করে আজকাল তো গুগল স্কলার বলে একটা ওয়েবসাইট আছে যে কাউকে একটা বড় পদে বসানোর আগে বিশেষ করে শিক্ষা সংক্রান্ত যে কোনো বড় পদে বসানোর আগে গুগল স্কলারে কোনো এন্ট্রি না থাকায় তাই যদি তার আসল যোগ্যতা হয় বড় এন্ট্রি আমি চাচ্ছি না অতীতের ইতিহাস থেকে দেখা যায় যে কোনো এন্ট্রি স্কলার গুগলে না থাকাটাই বোধ হয় তার যোগ্যতা এই ধরনের মানুষদেরকে তো আমরা বড় বড় জায়গায় বসাচ্ছি খুব শক্ত কথা বললাম আমি ব্যক্তিগতভাবে কারো কথা বলছি না এই মেধার মূল্যায়ন যদি আমরা না শিখি তাহলে আমরা মধ্যমেয়াদী বা আমরা মধ্য আয় দেশ কোথায় হতে যাব চায়না ভারত চীন সব দেশই তো এখন তাদের বিদেশে যত মেধা আছে তাদেরকে অনেক কষ্ট করে দেশের ভিতর নিয়ে আসছে চায়নাতে জন্য বিরাট প্রোগ্রাম করেছে যেখানে চাইনিজ ইউনিভার্সিটি গুলো আমেরিকা থেকে অনেক কষ্ট করে তাদেরকে এখানে নিয়ে আসছে অনেক কথা বললাম আমি অনেক বেশি সময়ও নিলাম ফরাজ ভাই আশা করি আমাকে ক্ষমা করে দিবেন একদম শেষে আমি একটি মন্তব্য করতে চাই যে আমার শ্রদ্ধ ফরাজ ভাইয়ের উপস্থিতিতে এটা মুর্শিদের প্রতি আমার একটু কি বলবো শব্দটা ভুলে পাচ্ছি না আমি আজকে প্রধান অতিথি হতে চাই না আমি একজন আলোচক প্রধান অতিথি যদি হতেই হতো সেটা ফরাজ ভাই হতেন উনি আমার একদম মুরব্বী মানুষ আমি অত্যন্ত কি বলবো আমি অত্যন্ত এম্বারাসড ফিল করছিলাম এই এতক্ষণ বসে থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ মুর্শিদকে অভিনন্দন এই অনুষ্ঠানটি এই প্রোগ্রামটি করার জন্য ধন্যবাদ প্রধান অতিথি মহোদয় বিশেষ অতিথি প্যানেলের জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ এবং সম্মানিত ও বিজ্ঞ উপস্থিতি মিডিয়ার বন্ধুগণ সম্প্রীতি শুভকামনা আলোচনার কোনো সারাংশ দেওয়া আমার কম্য নয় সময় নয় নেই প্রথমে বলবো যে বিআইডিএস এবং মোর্শেদ আমার কাছে একটা বিষয় তিনটা আলমানাক প্রথমবারটা চেয়ে দ্বিতীয়টা অনেক সমৃদ্ধ ছিল এবারেরটা তো রীতিমতো আলোর দিশারি অভিনন্দন আমি একটা দুটা কথা বুঝি না সেই জন্য প্রশ্ন তুলব প্রথমত ওয়াহিদুদ্দিন মাহমুদের যে ডেভেলপমেন্ট মিরাকল এইটার বাংলা তর্জমা কি এটা কি অবাক বিস্ময় করা অগ্রগতি আমি ঠিক বুঝতে পারছি না তবে তাকে যে এখন বিশেষ করে পাকিস্তানে খুব কোট করা হচ্ছে পাকিস্তানে বলছে প্রধানমন্ত্রী মহোদয় বলছেন আরে কি 10 বছরের পরিকল্পনা করবেন সুইজারল্যান্ডকে ধরার জন্য বাংলাদেশের মতো একটা ডেভেলপমেন্ট মিরাকল করার পরিকল্পনা দেন না কেন এটা আমাদের একটা বিরাট আমি মনে করি সম্মান আর ইকোনমিস্ট গতবার বলেছিলেন মাথাপিছু আর কথা বাদ দেন 12 সেপ্টেম্বর 2017 তারা বলেছে যে বাংলাদেশের এখন সেকেন্ডারি সেক্টরে কন্ট্রিবিউশন তারা শতকরা 7 ভাগ দিয়ে শুরু করেছিল এখন শতকরা 27 ভাগ তারা বলেছে এবং বলেছে যে বাংলাদেশের যে আরএমজির রপ্তানি তৈরি পোশাকের সেটা পাকিস্তান এবং ভারতের সংযুক্ত রপ্তানির চেয়ে বেশি এগুলো ধরো বড় বড় সম্মান এবং বড় বড় কথা আর একটা জিনিস যেটা বুঝি না
অমর্ত্য সেন বলেছেন বাংলাদেশের শক্তি, যার কারণে এর যে সমৃদ্ধি বা এর যে মাথা পিছু হয় সেই তুলনায় সামাজিক অগ্রগতি অনেক বেশি, অনেক জায়গায় বলেছেন। এবং সেটার কারণ হিসেবে তিনি বলেছেন যে গণখাতে শিক্ষা ও স্বাস্থ্যে বিনিয়োগ। কিন্তু এখানে যে আলোচনা শুনলাম বা আমাদের দেশে যত আলোচনা শোনা যায়, আমরা শুনি যে আমাদের লোয়েস্ট ইনভেস্টমেন্ট ইন এডুকেশন অ্যান্ড হেলথ, কোথাও কোনো একটা রহস্য আছে। রহস্য আমি বলছি যে আমরা কি গণনাটা ঠিক মতো করতে পারছি না, পারছি কিনা এটা আমাদের দেখা দরকার, নাহলে এটা তো হতো না, হচ্ছে এবং ক্রমাগতভাবে কিন্তু সামাজিক অগ্রগতি হয়ে যাচ্ছে। আমি আলোচনার থেকে একটা দুইটা কথা বলবো, তারপরে আমার নিজের দুই চারটা কথা বলবো। প্রথমত হলো প্রথম বক্তা তারেক, যে কথাটা তিনি প্রথমে বলেছেন যে $1 বিনিয়োগ গণখাতে ভালো নাকি ব্যক্তি খাতে ভালো, এইটা কিন্তু আমাদের সবাইকে বিচার বিশ্লেষণ করতে হবে। এটা কিন্তু একটা মূল প্রতিপাদ্য, কারণ গণখাতের বিনিয়োগ তেমন লাভজনক না হলেও যেহেতু যে কোনো কারণেই হোক ব্যক্তি খাতের বিনিয়োগ ব্যবসা বাণিজ্যের বাইরে উৎপাদনে আমরা তেমন আনতে পারি নাই, কাজেই গণখাতে আমাকে করতেই হবে। যতক্ষণ না হয়তো আমরা করতে পারছি, পলিসির দুর্বলতা থাকতে পারে। দ্বিতীয়ত স্বপন আদনান বলেছেন বিতর্কই হলো উত্তম বিষয়, কারণ বিতর্ক আলোর দিশারি, এটা পথ দেখায়, না হলে তো আমরা অন্ধকারে নিমজ্জিত হয়ে যাব। বৈষম্যের কথা বলেছেন, আমার ক্ষুদ্র বলবো না কিছু জ্ঞান বুদ্ধিতে যা মনে হয় যে বাজার অর্থনীতি যদি সৃজনশীল ভাবে নিয়ামক না হয় তাহলে এটা বৈষম্য একেবারে অপ্রতিরোধ্য হতেই হবে। তাহলে একে ধরে রাখার অথবা একে রিভার্স করার উপায় কি? ওইখানে আমি বিনিয়োগের কথাটা বলছি, বিনিয়োগ আসতে হবে এবং বিনিয়োগ আসতে হবে মানব সম্পদ, মানব কুল থেকে, মানব সম্পদ থেকে মানব মূলধন, ওইখানে যেতে হবে, এর ছাড়া কোনো বিকল্প নাই। শখস এর কথা বলেছেন ডক্টর জাহিদ হোসেন এবং তিনি সুন্দরভাবে বলেছেন। প্রফেসর তসলিম আমার মনে হয় সবচেয়ে মোদ্দা কথাটা বলেছেন, মানে আমি বলছি অর্থনীতির আলোচনা প্রায়োরিটাইজেশন, সমস্যা অনেক আছে, থাকতেই হবে, কোনটা আমাকে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট দেবে, কাকে আমি সবচেয়ে আগে সলভ করার চেষ্টা করব, সেটা খুব দরকার। ডক্টর জাইদি সত্তার এজিউজুয়াল অত্যন্ত যুক্তিপূর্ণভাবে আমাদের অর্থনীতির বিশেষ করে এর যে বহুমুখীকরণ এই সম্পর্কে বলেছেন। আমি এখানে আর কোনো আলোচনা করার যোগ্যতা হয়তো রাখি না, বলবো না, আমার নিজের একটা হিসাব কিতাব আছে, সেটা হলো ও এখানে আলোচনা কিন্তু আমাদের বার্ষিক প্রবৃদ্ধি 6.5-6.5 বলা হয়েছে, 7-8 বলা হচ্ছে, তো কাজেই মানে একটা পরিসংখ্যানেরও ব্যাপার আছে, বিশ্বাসযোগ্যতার কথাটা বলেছেন। আমার যেটা হিসাব সেটা হলো এরকম, বর্তমানে যদি শতকরা 8.3 হয়, আমি সরকারের ভাষ্যটা দিচ্ছি, আর এখান থেকে 1.3 চলে যায় তাহলে মাথা পিছু আয় 7%। এটা কম্পাউন্ডিং হওয়ার ফলে মাথা পিছু আয় দ্বিগুণ হবে 10 বছরে, 1750-35 হবে। তারপরে যদি বার্ষিক প্রবৃদ্ধি 10% হয় এবং যদি রিপ্লেসমেন্ট রেশিও হয়ে যায় জনসংখ্যা বৃদ্ধি, তাহলে 9% হবে মাথা পিছু আয়, তখন দ্বিগুণ হইতে লাগবে 8 বছর, অর্থাৎ $7,000 হবে।
আমি এগুলা বলছি কিন্তু আমি জানি যে শুধু এরকম ডলারের হিসাব দেওয়া হবে না, ডিস্ট্রিবিউশনের ব্যাপার আছে, এগুলো তো আছে। বা আমার স্যার জানিয়েছিল, আমার স্যার তো মনে করে হয়তো বলতে পারি তোমরা এই মানুষকে গরু ছাগলের সঙ্গে তুলনা করে দারিদ্র সীমার নিচে, এগুলো সব আছে আমি জানি। কিন্তু আমি আলোচনা এখানে আসার আগে বিনায়ক সেনকে জিজ্ঞেস করতে পারি নাই পুষ্টির ব্যাপারটা, পুষ্টির অবস্থা কি খারাপ হয়েছে না সমান আছে না ভালো হয়েছে ভারতের সঙ্গে তুলনায়? ভালো হয়েছে, আমি এটাকে খুব বড় ধরনের একটা অর্জন বলে মনে করি। আমার প্রফেসর মোর্শেদ হোসেন সাহেব সারা জীবনে এই ব্যাপারে গবেষণা করে গেছেন এবং হায় আফসোস করেছেন যেটা পাচ্ছে না, কিন্তু ইদানিংকালে কিন্তু পাচ্ছে। আমার কথা ফিরে আসি, 8 বছর, আর যদি এরপরে ডাবল ডিজিট পার হয়ে 11 যাইতে পারি, একের কমে তো আর কমবে না, তখন 10% হবে নেট পার ক্যাপিটা, 6 বছরে দ্বিগুণ হবে, অর্থাৎ এখন থেকে 24 বছরে, অর্থাৎ 2042 সালে বাংলাদেশের মাথাপিছু আয় 14,000 মার্কিন ডলারে যাবে। যদি স্থিতিশীলতার কথা বলা হয়েছে, বহির্মুখীকরণের কথা বলা হয়েছে, মানব সম্পদে বিনিয়োগের কথা বলা হয়েছে, এই সমস্ত যদি কথা নদীতে না ফেলে যদি আমরা সিরিয়াসলি এইগুলাকে আলাপ আলোচনা করি, আলোর দিশা করি, সরকারকে দিক নির্দেশনা দিই এবং সরকার এখানে কিন্তু বলা দরকার, আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি যে রাষ্ট্রীয় ব্যবস্থা অর্থনীতি ও রাজনীতি দুই পরাশক্তি। আমাদের দেশে আমি সবসময় আফসোস করে বলি এতে রাজনীতি সবসময় ডমিনেট করে। যদি রাজনীতির লোকেরা অর্থনীতি বিষয়ে আরেকটু আলোকিত হন এবং যদি তারা আরেকটু স্পেস অর্থনীতিকে দেন, এবং অর্থনীতিকে আমি বলছি এই কথাটা যে অর্থনীতিতে কোনো অ্যাবসলিউট কথা থাকা বোধহয় উচিত নয়, বিকল্প কি কি বিকল্প আছে, অর্থনীতিবিদের কি সুপারিশ, এইটা যদি রাজনৈতিক সরকার যদি এনলাইটেন্ড হয়, এবং লক্ষণ আছে এনলাইটেন্ড, অন্তত গত 10 বছরে একটা আলোক মালার মাধ্যমেই নীতি কৌশল বেশিরভাগ ক্ষেত্রে নির্ধারিত হয়েছে বলে আমি বিশ্বাস করি, তাহলে এই মেলবন্ধনটা বা দূরত্বটা আরেকটু কমতে পারে। বিআইডিএসের আলোচনা আমি মনে করি অত্যন্ত সময়োচিত এবং উল্লেখযোগ্য। যে বিষয়টা আরো উল্লেখ করলে ভালো ছিল সেটা হলো এই যে আমি মনে করি আপনারা জনসংখ্যার কথা বলেছেন, ইনমাইগ্রেশনের কথা বলেছেন, কিন্তু বাংলাদেশে এইজিংটা একটা বিরাট বিরাট ফ্যাক্টর হয়ে যাচ্ছে। আমাদের নাম্বার এখন বোধহয় 100 কোটি, এটা খুব শীঘ্রই 2 কোটি হবে, 2030-এ বোধহয় 5 কোটির কাছাকাছি জড়ে যাবে। এটা একটা এখানে যেভাবে প্রচলিতভাবে আলোচনা হয়েছে, আমি কিন্তু সেটা সেই বিশ্বাসের বাইরে যাচ্ছি। বিদেশে এখন আমাদের যেমন জনসম্পদ জনসেবা পাঠানোর পরিমাণ কম হয়েছে কিন্তু রেমিটেন্স বেশি হয়েছে, কারণ তারা একটা যোগ্যতর হয়েছে, বেশি বেতন পাচ্ছে, ইনক্রিমেন্ট পেয়েছে, ভবিষ্যতে তারা বাড়তে পারে। এবং আমি মনে করি এখন যতই হুঙ্কার হোক না কেন, আগামী দিনে ডেভেলপিং কান্ট্রি থেকে জনসেবা আমদানি উন্নত দেশে একটু বাড়বে বলে, একটু কেন যথেষ্ট বাড়বে বলে মনে করি, কারণ তারা তাদের ওই যে লেবার অ্যান্ড ক্যাপিটালের সাবস্টিটিউশন এইটা কিন্তু স্যাচুরেশন পয়েন্টে চলে আসছে, কাজেই তাদের লেবার প্রয়োজন হবে। আলোচনা হয়েছে কিন্তু আরো অনেক বেশি আলোচনা হওয়া দরকার, আমরা কিভাবে বাংলাদেশের এই যে অগ্রগতি হয়েছে বা হচ্ছে সেখান থেকে যে পোটেনশিয়াল রেভিনিউ জেনারেশন ছিল করতে পারি না, ঝগড়া জাতি না করে ওইটার উদ্ভাবনী শক্তি দিয়ে কিভাবে, কারণ রেভিনিউ ছাড়া তো কিছুই হবে না, ইনভেস্টমেন্ট তো করতে লাগবে ওইটা। আর ফাইনালি আমি মনে করি যে এই যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের যে বাণিজ্য যুদ্ধ, এখানে কিন্তু বাংলাদেশ অন্তত সমূহভাবে উপকৃত হওয়ার সুযোগ আছে। এখানে চাইনিজ অনেক ইনভেস্টমেন্ট তারা উন্নয়নশীল বিশ্বে স্থানান্তর দেশান্তর করতে চায় এবং বাংলাদেশকে তারা
ভালো চোখে দেখা শুরু করেছে। আমরা যদি দক্ষ মানব সম্পদ মানবকুল করতে, যেমন একটা হলো আপনার লেদার সেক্টর, সাংঘাতিকভাবে তারা যোগাযোগ করছে বাংলাদেশের লেবার সেক্টরের সঙ্গে, তারা জয়েন্ট ভেঞ্চার করতে চায়। আমরা এখানে একটা বড় সমস্যা হলো বাংলাদেশের লেদার ইন্ডাস্ট্রিগুলোতে ভূমির মূল্যটা অতিমূল্যায়িত, ওইটা তারা নিতে চায় না, ওই দায়টা তারা নিতে চায় না ন্যাচারালি। আমরা যদি এই সমস্ত দিকে অগ্রসর হই তাহলে বোধ হয় আমাদের উন্নয়নের গতি আরও টেকসই হবে। ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কোনো বিকল্প নাই, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন কর্মসংস্থান সৃষ্টি করে, আয় রোজগার বৃদ্ধি করে, জিডিপিতে শক্তি যোগায়, আর সেটা যদি মাইক্রো স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ হয় তাহলে এটা ম্যাসিভভাবে আত্মকর্মসংস্থান সৃষ্টি করে। আমাদের যে বছরে 22 লক্ষ লোক শ্রমবাজারে প্রবেশ করে তাদেরকে দেখাশোনা করার জন্য এটা অত্যন্ত উত্তম উপায়। বিআইডিএসকে এবং এখানে যারা বসে আছেন আপনারা যারা সামনে, সবাইকে অন্তরের অর্ধস্থল থেকে ধন্যবাদ জানাই, এবং সবাই আমার মনে আমাদের প্রার্থনা করা উচিত আমাদের অর্থনীতি অর্থনীতির নীতি কৌশল যেভাবে চলে আসছে সেটা আরও যেন পলিশড হয়, আরও যেন জোরদার হয়, আরও যেন শক্তিশালী হয়। আমি যেটা বলেছি প্রত্যেকবারই এই অ্যালামনাকটা আগেরবারের চেয়ে উন্নত হয়েছে, আগামী বছর যেন আরও উন্নত হয়, আরও ভালো ভালো কথা শুনতে পারে। আপনাদেরকে অশেষ ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। I now request the convener of BIDS Research Almanac 2018, Dr. Minhaj Mahmud, to come to stage for word of thanks. On behalf of Director General BIDS, Dr. K.S. Murshid, I would like to express our deepest sense of gratitude and appreciation to the participants of this conference, firstly, especially of these distinguished panelists, Dr. Zaidi, Chairman, Policy Research Institute, Professor Taslim, University of Dhaka, Dr. Mohammad, Director, Bangladesh Institute of Governance and Management, Dr. Zahid, Lead Economist, World Bank, and also Dr. Shapun Adnan, and also our special guest, Dr. Shamsul Alam, Senior Secretary Member, General Economics Division, Planning Commission, Ministry of Planning. Our chief guest, Professor Wahiduddin Mahmud, and our distinguished chair, Dr. Mohammed Farashuddin, former governor of Bangladesh, for their presence and encouragement for BIDS, which will no doubt contribute to the enhancements of research quality of BIDS. And I would like to also thank the chief guest of our inaugural session, Dr. Nasir Rahman, Economic Affairs Advisor to the Honorable Prime Minister, Government of Bangladesh. And in this 2-day session, we have, in 5 sessions, there have been 17 papers presented. I would like to thank and congratulate again all the presenters of this conference and the distinguished chairs and panelists who has contributed a lot during these 2 days. And for their encouragement and support to the BIDS conference as always. And last but not the least, the conference organizing team who are sitting here, their support, and BIDS administration team, IT team, and publication team all have supported this event to make a success. So I would like to thank you all and invite you to tea afterwards. So please join for tea. To conclude this conference. Thank you.